গুড আফটারনুন এভরিবাডি। আমরা ঠিক 3টের থেকে আমাদের প্রোগ্রাম শুরু করব। যারা জয়েন করছো তাদেরকে অনুরোধ যে তোমরা তোমাদের অডিও মিউট মোডে রাখবে এবং ভিডিও অফ মোডে রাখবে। আমরা ঠিক 3টের সময় আমাদের প্রোগ্রাম শুরু করব। নমস্কার, উপস্থিত সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বেলদা কলেজের সমাজতত্ত্ব বিভাগ এবং আইকিউএসির যৌথ উদ্যোগে 5 দিনের এক্সটেনশন লেকচার সিরিজ এই অনুষ্ঠানে উপস্থিত সবাইকে স্বাগত জানাচ্ছি। এই এক্সটেনশন লেকচার সিরিজের ব্রড টাইটেল অর্থাৎ শিরোনাম আন্ডারস্ট্যান্ডিং দি প্র্যাকটিক্যাল রেলিভেন্স অফ সোশিওলজি, অর্থাৎ সমাজতত্ত্বের বাস্তবিক প্রাসঙ্গিকতা। এবং এই সূত্র ধরে আমরা 5 দিনের এক্সটেনশন লেকচার সিরিজ আয়োজন করি। আজকে সেই লেকচার সিরিজের দ্বিতীয় দিন এবং আমাদের সামনে লেকচার আজ উপস্থাপন করবেন ডক্টর চন্দ্রাবলি দত্ত, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অ্যান্ড হেড, হীরালাল মজুমদার, মেমোরিয়াল কলেজ ফর উইমেন, দক্ষিণেশ্বর। এই পুরো লেকচার সিরিজের মূল বিষয় আমাদের আন্ডার গ্রাজুয়েট বা স্নাতক স্তরের পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত কিছু বিশেষ বিষয় নিয়ে। তাই আমরা লেকচার সিরিজে ডিরেক্টলি যাবার আগে আমি আমন্ত্রণ জানাতে চাই ডিপার্টমেন্ট অফ সোশিওলজির বেলদা কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মিস ইয়াংকিলা ভুটিয়া টু ইন্ট্রোডিউস আওয়ার রিসোর্স পার্সন, আর গেস্ট অফ অনার টুডে, টু আর অডিয়েন্স।
Thank you, Ma'am Shahili. So I hope I'm audible. Yes, you are audible. Okay, so firstly, good afternoon, everyone. And I heartily welcome all of you to the Extension Lecture Series for the students, which is organized by the Department of Sociology in association with IQS Belda College, Pashchim Medipur. So we are proud to announce this lecture series, which is being conducted along with a cooperation from our Honorable Principal, Dr. Manavendra Mondal, and IQSC Coordinator, Dr. Ashish Panda, and all the esteemed members of IQSC. I would also like to welcome all the faculty members of the Department of Sociology, Belda College, and my dear students. It is truly an excellent opportunity for our department to have with us Dr. Chandrabali Datta, Assistant Professor and Head of Department of Sociology, Hiralal Majumdar Memorial College for Women, Dakhineshwar, Kolkata. After graduating in sociology from Presidency College, Kolkata, ma'am has completed her graduation in sociology. And she has completed her post-graduation and also her doctoral research from the University of Calcutta. Her areas of interest are sociology of gender, social linguistics, sociology of childhood and youth. She has been teaching. She has been teaching in undergraduate colleges for the past 11 years. She has presented in several national and international conferences and seminars, and also has published research articles in various academic, both national and international journals. She has obtained many awards in her academic career and has also been associated with some social work organization. So on behalf of my department, ma'am, it is an immense honor to have you as the guest speaker. We are looking forward to be inspired with ideas and thoughts of social research and the importance of social statistics. And with further ado, I would like to request Dr. Datta to take the platform. And thank you, ma'am, for sparing your precious time for us. So, thank you so much. Thank you so much. Good afternoon, everyone. Am I audible? Hello? Yeah, am I audible clearly? Okay. Shobprothom ami Belda College er samajtattva bibhag ke ebong Belda College er adhyaksho Dr. Manavendra Mondal ke IQSC-র কোঅর্ডিনেটর ডক্টর অশিত পাণ্ডাকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাকে আজকে এখানে এই এক্সটেনশন লেকচার সিরিজের একটি দিনে সেকেন্ড ডেতে আমার বক্তব্য রাখার জন্য যে আমন্ত্রণ জানানো হয়েছে আমি সেজন্য সত্যিই কৃতজ্ঞ, এবং আমি আশা রাখছি যে আমি আমার বক্তব্যের মাধ্যমে সমাজতত্ত্বের প্রাসঙ্গিকতা, আমাদের দৈনন্দিন জীবনে তার ব্যবহার, সমাজতত্ত্বকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি সেই বিষয়গুলো আপনাদের সবার সামনে তুলে ধরতে পারব। এবং আমি আজকে মূলত বাংলাতেই আমার লেকচারটা তৈরি করেছি, যদিও একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন অবশ্যই আছে সেটা ইংলিশে, কিন্তু ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে আমি নিশ্চয়ই বাংলাতেই বলবো, যাতে আমি একটু সহজভাবে সবার কাছে পৌঁছতে পারি। এটাই আমার প্রথম এবং প্রধান উদ্দেশ্য, এবং সমস্ত ছাত্রছাত্রীদেরকেও আমার তরফ থেকে, সমস্ত সমাজতত্ত্ব বিভাগকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আচ্ছা ডক্টর দত্ত, সরি টু ইন্টারাপ্ট, আপনি আপনার মাইক্রোফোনটা একটু মুখের সামনে ধরবেন, তাহলে আরো স্পষ্ট শোনা যাবে, একটু দূরে দূরে লাগছে। আচ্ছা, এবার কি ঠিক আছে? একদম, এটা একদম স্পষ্ট, ধন্যবাদ। আচ্ছা, আমি যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা আমি ডক্টর চৌধুরীকে একটু রিকোয়েস্ট করবো যে উনি যদি প্রেজেন্টেশনটা একটু শো করেন। আর আমি এদিক থেকে বলছি, আমি যদি আপনারা পারমিট করেন তাহলে আমি একটু আমার ভিডিওটা অফ করে বলতে চাই, কারণ আমার নিজেরও এদিকে ল্যাপটপের একটু অসুবিধা হচ্ছে, আমি স্ক্রিনটা ওই জন্য শেয়ার করতে পারছি না। তো আমি কি সেটা করতে পারি, আমি ভিডিওটা একটু অফ করে? অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, স্ক্রিনটা কি দেখা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনটা দেখা যাচ্ছে। ঠিক আছে, ওকে। আচ্ছা, স্ক্রিনেতে সবাই নিশ্চয়ই ছাত্রছাত্রীরা দেখতে পাচ্ছ যে আমি সবাইকেই তুমি বলে সম্বোধন করছি, কারণ ছাত্রছাত্রীরা তো আমাদের থেকে অনেকটাই ছোট এবং তারা আমাদের খুব স্নেহের জায়গায়। সেজন্য আমি আমার কলেজের ছাত্রীদের মতো তোমাদের সবাইকেই, ছাত্রছাত্রীদেরকে তুমি বলেই সম্বোধন করলাম। আজকে যে বিষয়টি নিয়ে আমি আমার বক্তব্য রাখতে চলেছি সেটি হলো সোশ্যাল রিসার্চ অ্যান্ড ইম্পর্টেন্স অফ সোশ্যাল স্ট্যাটিস্টিক্স। প্রথম যে বিষয়টি আমরা আলোচনা করব, আমি আমার সম্পূর্ণ আলোচনাটাকে দুটো ভাগে ভাগ করেছি। একটা প্রথম ভাগ যেখানে আমি সমাজতাত্ত্বিক গবেষণা, সামাজিক গবেষণা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, এবং সেকেন্ড হাফেতে বা দ্বিতীয় পর্যায়েতে আমি সোশ্যাল স্ট্যাটিস্টিক্স বা সামাজিক রাশিবিজ্ঞানকে নিয়ে আলোচনা করতে চাই। প্রথম যে এই ইন্ট্রোডাকশনের যে স্লাইডটা আমি ইউজ করেছি, আমি শুধু কয়েকটি ছবি এখানে দিয়েছি, এবং এই ছবিটা দেওয়ার উদ্দেশ্য হলো এটাই যে তোমরা প্রত্যেকে একটু চিন্তা করার চেষ্টা করো যে রিসার্চ বলতে আমরা কি বুঝি। রিসার্চ বলতে বা গবেষণা বলতে আমরা এগুলো তো শুধুমাত্র বইয়ের ভাষা বা আমরা সমাজতত্ত্ব পড়তে গিয়ে জাস্ট একটা টার্ম নতুন জেনেছি তা নয়। সমাজতত্ত্ব পড়তে গিয়ে যখন আমরা সমাজতাত্ত্বিক গবেষণার সম্পর্কে জানছি, তার পিছনে কিন্তু একটা গভীর অর্থ নিহিত আছে, এবং সেটাই আজকে তোমাদের সামনে এক্সপ্লোর করতে চাই, সেটাই তোমাদের সামনে তুলে ধরতে চাই। সেই জন্য আমি প্রথমে যে আমরা কিভাবে ভাবতে শিখছি, কিভাবে চিনতে শিখছি, কিভাবে আমাদের থট প্রসেসটাকে আমরা ডেভেলপ করাচ্ছি, সেই বিষয়গুলো ভাবার জন্য আমি কয়েকটা টুকরো টুকরো ছবি তোমাদের সামনে তুলে ধরেছি, যে এইভাবে হয়তো আমরা রিসার্চটাকে একটু সহজভাবে সবার সামনে প্রেজেন্ট করতে পারি। আমার চিন্তা ভাবনা, আমি কি ভাবতে চাই, কি বলতে চাই, সেটা আমি সবার সামনে তুলে ধরার চেষ্টা করতে পারি। সেই জন্য এই ইন্ট্রোডাকশনেতে আমি তোমাদের সামনে এই ছবিগুলো একটু তুলে ধরার চেষ্টা করলাম। এবারে আমরা সমাজতাত্ত্বিক যে আমাদের পরিধি, সমাজতত্ত্বের পরিধির মধ্যে আমরা গবেষণাকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু স্থান দিই, কারণ আমরা বলে থাকি যে গবেষণা বা রিসার্চ হচ্ছে এত ইম্পর্টেন্ট একটা জায়গা যে যেটা ছাড়া সমাজতত্ত্বের কোনো অস্তিত্ব বা এক্সিস্টেন্স কখনোই কিন্তু সম্ভব নয়। কিন্তু সমাজতত্ত্ব পড়তে গিয়ে বা সমাজতাত্ত্বিক গবেষণা বা রিসার্চ করতে গিয়ে বা পড়াশোনা করতে গিয়ে আমরা দেখি কি যে সমাজতাত্ত্বিক তত্ত্ব সম্পর্কে বা যেগুলো আমরা সোশিওলজিক্যাল থিওরিজ বলে থাকি, আমরা ফাংশনালিজম পড়ি, আমরা কনফ্লিক্ট থিওরি পড়ি, আমরা সিম্বলিক ইন্টারঅ্যাকশনিজম, স্ট্রাকচারালিজম, আমরা ক্রিটিক্যাল থিওরি, ফেমিনিজম, আরও প্রচুর থিওরিজ রয়েছে যেগুলো আমরা আমাদের পাঠ্যক্রমের মধ্যে পড়ে থাকি। থিওরিগুলোকে যত ইম্পর্টেন্স আমরা দিয়ে থাকি বা থিওরির যে ব্যাকগ্রাউন্ড, তার যে প্রেক্ষাপট, কোন প্রেক্ষাপটে কোন থিওরি উঠে এসেছে বা কোন তত্ত্ব নিয়ে আলোচনা হয়েছে, সেটাকে আমরা যতটা ইম্পর্টেন্স দিয়ে থাকি, আমরা কিন্তু মেথোডোলজি বা পদ্ধতিবিদ্যা বা গবেষণার ক্ষেত্রে ঠিক হিস্ট্রিকে অতটা গুরুত্ব দিই না। অর্থাৎ আমরা কি করি যে গবেষণা করতে হবে, এই বিষয়ে গবেষণা করব, একটা পার্টিকুলার পথ বেছে নিলাম, সেই পথে গবেষণা করব, সেই বিষয়গুলোর উপরে জোরটা দিই। কিন্তু গবেষণা কি, সেটা কোথা থেকে আসলো, সোশ্যাল রিসার্চের হিস্ট্রিটা কি, সেইগুলোতে আমরা কিন্তু খুব একটা মনোনিবেশ করি না। তাই আজকে আমি প্রথম শুরুতে বা সূচনাতে রিসার্চ কি বলার সঙ্গে সঙ্গে একটু সমাজতাত্ত্বিক গবেষণা, সামাজিক গবেষণার যে প্রেক্ষাপট বা তার ইতিহাসটা জানবার একটু চেষ্টা করব, এবং অবশ্যই তোমাদের সাথে সেই আমার আমার যে সীমিত জ্ঞান রয়েছে সেটা আমি তোমাদের সঙ্গে একটু ভাগ করে নিতে চাই। খুব সহজভাবে আমরা যদি রিসার্চকে বোঝাতে চাই যে রিসার্চ মানে কি, বেসিক্যালি রিসার্চ শব্দটাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, রি এবং সার্চ। রি মানে পুনরায়, সার্চ মানে অনুসন্ধান করা। তাহলে কোনো জিনিসকে আমরা যদি পুনরায় অনুসন্ধান করবার চেষ্টা করি, তখন হয়তো সেটাকে আমরা গবেষণা বলতে পারি। এবারে এই যে গবেষণা আমরা করছি, কেন করছি, কিভাবে করছি, সেগুলো কিন্তু প্রচুর বিষয় রয়েছে যেগুলো আমাদের আলোচনার মানে আলোচনার সাপেক্ষ। এখন রিসার্চ করতে গেলে আমাদের কয়েকটা জিনিস মাথায় রাখতে হয়,
যে আমি পুনরায় অনুসন্ধান করছি ঠিকই, কিন্তু কেন করছি? তার একটা প্রথম কারণ হচ্ছে এক্সপ্লোর করা। এক্সপ্লোর করা মানে কি? কিছু নতুন জিনিসকে উদ্ঘাটন করা। তার সঙ্গে আমরা কি করি? আমরা ডিসক্রাইব করি বা বর্ণনা দিই, অ্যানালাইজ করি বা বিশ্লেষণ করি, এবং এক্সপ্লেন করি বা ব্যাখ্যা দিই। অর্থাৎ এই যে গত 1 বছর বা 1.5 বছর ধরে আমরা সারা বিশ্বে দেখছি কি, একটা প্যান্ডেমিক। প্যান্ডেমিক শব্দটা আমরা কিন্তু সচরাচর অতটা ব্যবহার করতাম না। আমরা এপিডেমিকটা কিন্তু অনেক ব্যবহার ব্যবহার নিজেরাও করেছি বা শুনেওছি বা লিটারেচারেও পড়েছি, কিন্তু প্যান্ডেমিক শব্দটার তুলনায় কিন্তু আমাদের কাছে অনেক নতুন শব্দ। এবং COVID-19, তাই নিয়ে আমরা সবাই খুব সারা বিশ্বে একটা আলোড়ন তুলে ফেললো এই একটা ব্যাপার। সমস্ত মানুষের জীবন, তাদের অর্থনীতি, তাদের সামাজিক জীবন, তাদের পলিটিক্যাল লাইফ, এডুকেশনাল লাইফ, সমস্ত তাদের হেলথ, সবচেয়ে বড় কথা, প্রত্যেকটা জিনিসকে কিন্তু ভীষণ তছনছ করে দিল। তাহলে এই জায়গাটাকে, এটাকে যদি আমরা একটা উদাহরণ হিসেবে ধরি, তখন স্বভাবতই আমাদের প্রত্যেকের মনে হতে শুরু করলো, আমরা গত বছর 2020-র জানুয়ারি ফেব্রুয়ারিতেও কিন্তু COVID-19 সম্পর্কে এত কিছু জানতাম না। মার্চ মাসে যখন থেকে ভারতবর্ষে একটা দুটো কেস দেখা শুরু হলো, এবং যখন অলরেডি ইউরোপিয়ান দেশগুলোতে বেশ অনেক সংখ্যক লোক আক্রান্ত হচ্ছে, অনেক সংখ্যক লোক মৃত, তারা সেই স্ট্যাটিস্টিক্সটা আমরা দেখছি, তখন আমরা একটু ভাবতে বসলাম যে বিষয়টা কী তাহলে। এবারে আমরা হয়তো সত্যিই সাধারণ মানুষ অনেক পরে ভাবতে বসেছি, কিন্তু বৈজ্ঞানিকরা বা যারা বিভিন্ন তাত্ত্বিকরা, তারা অনেক আগেই এটা নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছেন, এবং এটা কি সেটাকে এক্সপ্লোর করার চেষ্টা করেছেন। এটা কি ব্যাকটেরিয়াল ইনফেকশন না ভাইরাল ইনফেকশন? তাহলে দেখো, ওই যে এক্সপ্লোর করা বলছি, ওনারা সেই এক্সপ্লোরেশনের উপরে জোর দিলেন। তারপরে আমরা ডিসক্রাইব করি যে আমরা কিভাবে কি জিনিসকে দেখছি, সেটাকে আমরা বর্ণনা দেওয়ার চেষ্টা করি। বর্ণনা দিলাম, ডেসক্রিপশন দিলাম, তারপরে আমরা অ্যানালিসিসের জায়গায় কিন্তু চলে যাই। তাহলে তার কার্য এবং কারণ, অর্থাৎ ওই যে কজ অ্যান্ড ইফেক্ট রিলেশনশিপ হয়, সেই কজাল রিলেশনশিপটা আমরা এখানে ধরবার কিন্তু চেষ্টা করি। COVID-19-এর ক্ষেত্রে তার আমরা হেলথ ইম্প্যাক্ট যেমন দেখছি, তার সাথে আমরা তার ইকোনমিক স্ফিয়ারে কী ইম্প্যাক্ট সেটা দেখেছি, আমরা সোশ্যাল লাইফের ওপরে কী ইম্প্যাক্ট রয়েছে সেটা দেখেছি, সাইকোলজিক্যালি আমরা কী ইম্প্যাক্ট সেটা দেখেছি। এইভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ইম্প্যাক্টসগুলোকে আমরা অ্যানালাইজ করবারও কিন্তু চেষ্টা করেছি, এবং এই বিশ্লেষণগুলোর মধ্য দিয়ে ফাইনালি আমরা একটা ব্যাখ্যার জায়গাতে বা এক্সপ্লানেশনের জায়গাতে পৌঁছতে চেষ্টা করেছি যে তাহলে হয়তো এই কারণের জন্য এটা হচ্ছে। তাহলে এইটা সম্পূর্ণটা আমরা করতে পারছি কারণ প্রতিনিয়ত, প্রতিদিন বিভিন্ন ডিসিপ্লিন বা বিভিন্ন সাবজেক্ট থেকে অনেক সংখ্যক রিসার্চ হচ্ছে। আমরা আজকে কাগজে একরকম পাচ্ছি, তারপরে আরেক সপ্তাহে কিন্তু আরেক রকম পাচ্ছি। আমরা বলছি খবরের কাগজগুলো বাড়াবাড়ি করে, কিন্তু তারাও হয়তো কোথাও একটা ওই তথ্যসূত্র দিয়ে রাখে যে অমুক পত্রিকা, ল্যান্সেট পত্রিকার নাম আমরা ভীষণভাবেই দেখে থাকছি, আরও বিভিন্ন মেডিকেল জার্নালস, আমাদের ইন্ডিয়াতে ICMR এর যে জার্নালস বেরোয়, এরকম প্রচুর আমরা দেখছি। আমরা সোশ্যাল সায়েন্সেসের বিভিন্ন জার্নালসে এই কোভিড নিয়ে লেখা দেখছি। তাহলে আলটিমেটলি কী হচ্ছে যে যত বেশি সংখ্যক মানুষ একটা নতুন জিনিসকে নিয়ে, তাকে নিয়ে একটু ভেতর থেকে ওই যে মাটি খুঁচিয়ে আমরা যেমন মাটিটার কেমন টেক্সচার সেটা বোঝার চেষ্টা করি, সেই রকম একটা বিষয়কে নিয়ে তার ভেতরে কী আছে আমরা জানার চেষ্টা করছি, এবং সেইটাই কিন্তু রিসার্চ। তার মানে রিসার্চ কি দেখো, যেটা আমি অলরেডি বলতে থাকলাম, টু ফাইন্ড আউট ওয়াই, হাউ, ওয়েন, ওয়্যার, এই প্রশ্নগুলো বা কোয়েশ্চেন্সগুলোকে রিসার্চ অ্যাড্রেস করে। কেন হচ্ছে, কি হচ্ছে, কিভাবে হচ্ছে, কখন হচ্ছে, কোথায় হচ্ছে, এই ডিটেলসগুলো আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করি, এবং তার ফলে কি হয়, কিছু নতুন তথ্য সামনে উঠে আসে, কখনো কখনো পুরনো তথ্যের সঙ্গে কিছু নতুন আমরা অ্যাড করে থাকি, আগেরটাকে পুরোপুরি রিজেক্ট করে থাকি, এইভাবে আমরা কোনো না কোনো মডিফিকেশনের মাধ্যমে একটা ডেফিনিশনে পৌঁছানোর চেষ্টা করি। এখন ডিফাইনিং রিসার্চ আমরা যদি বলি, যে আমরা কিভাবে গবেষণাকে তার সংজ্ঞা দেব বা তার ডেফিনিশন দেব, সেখানে আমরা একটু পিছনে ফিরে যাই। 1949-এ পিভি ইয়াং, পলিন ইয়াং, উনি খুবই বিখ্যাত একজন সমাজতাত্ত্বিক, সমাজবিজ্ঞানী, এবং উনি যে রিসার্চের ডেফিনেশন দিয়েছিলেন, যেটা আমরা এখনো পর্যন্ত কিন্তু মেনে চলি,
সেখানে উনি বলেছিলেন যে সোশ্যাল রিসার্চ ইজ দ্য সিস্টেম্যাটিক মেথড অফ ডিসকভারিং নিউ ফ্যাক্টস অর ভেরিফাইং ওল্ড ফ্যাক্টস। অর্থাৎ তুমি খুব সিস্টেম্যাটিক ওয়েতে, মানে খুব সুসংবদ্ধ সুসংগঠিত একটা উপায়ে তুমি কোনো কিছু কাজ করবার চেষ্টা করছো। কী কাজ? না, ডিসকভারিং নিউ ফ্যাক্টস, নতুন কিছু তথ্য খুঁজে বার করা বা আবিষ্কার করা, অথবা ভেরিফাইং ওল্ড ফ্যাক্টস, পুরনো যে তথ্য তোমার সামনে রয়েছে তুমি সেটা সত্য না মিথ্যা সেটা যাচাই করবার চেষ্টা করছো, তাদের সিকোয়েন্স বা কোনটার পরে কোনটা আসে সেটা দেখছো, তাদের ইন্টার রিলেশনশিপ বা আন্তঃসম্পর্ক দেখছো, তাদের ওই যে কার্যকারণ সম্পর্কের কথা বললাম সেইগুলো দেখছো, এবং ফাইনালি কি ন্যাচারাল লজ তাদেরকে গভর্ন করে বা তাদেরকে একটা রূপদানের চেষ্টা করে সেইগুলো খোঁজবার চেষ্টা করছো। তাহলে রিসার্চের মধ্যে দিয়ে দেখো আমরা কিন্তু অনেকগুলো জিনিসকে জানবার বা বোঝবার চেষ্টা করছি। তাহলে এইভাবে যখন আমরা সমাজকে কেন্দ্র করে আমাদের রিসার্চ করছি, তখন কিন্তু সেটা হয়ে দাঁড়াচ্ছে কি সোশ্যাল রিসার্চ। অর্থাৎ যখন আমি শুধুমাত্র জিঙ্ক, সালফার এইসব মিলিয়ে হাইড্রোজেন গ্যাস বানাচ্ছি না কেমিস্ট্রি ল্যাবেতে, তখন কিন্তু যখন আমি মানুষের আন্তঃসম্পর্ক দেখছি, যখন আমাদের সমাজে ক্রাইম রেট কেন বাড়লো, শিশুদের মধ্যে অপরাধ প্রবণতা কেমন কেন বাড়লো, কিভাবে হলো সেইগুলো বোঝার চেষ্টা করছি, তখন কি আমি সমাজের বিষয়বস্তুগুলোকে নিয়ে ভাবনা চিন্তা করতে চাইছি, এবং সেই জন্য তখন আমার রিসার্চটা হয়ে যাচ্ছে সোশ্যাল রিসার্চ বা সামাজিক গবেষণা। এবারে আমি একটু চলে যেতে চাই, যেটা আমি প্রথমেই তোমাদের বললাম শুরুতে, যে আমাদের একটু এই সোশ্যাল রিসার্চের যে আর্লি ফেজেস বা তার যে হিস্ট্রিটা, তার যে ব্যাকগ্রাউন্ডটা, সেইটা একটু দেখার আমরা চেষ্টা করব। যে সোশ্যাল রিসার্চ কবে, কি আজকেই কি আমরা 2021-এ প্রথম করছি, বা আজ থেকে 10 বছর বা 20 বছর আগে প্রথম করেছি, সেইটা একটু বোঝার কিন্তু চেষ্টা করব। আমরা যদি দেখি আগে সায়েন্সের সাথে, মানে সায়েন্সকে রিসার্চের সাথে আরেকটা মানে বিষয় খুব গুরুত্বপূর্ণভাবে সংযুক্ত, সেটা হচ্ছে কি সায়েন্সের বিষয়টা, যে আমরা রিসার্চকে সাধারণত একটা সায়েন্টিফিক ওয়েতে চিন্তা করতে কিন্তু পছন্দ করি। কারণ সায়েন্স একটা ছন্দে চলে, সায়েন্সের মধ্যে একটা যুক্তি, তর্ক, কারণ কার্যকারণ সম্পর্ক এইগুলো ব্যাখ্যা করা হয়। আমরা রিসার্চকেও কিন্তু সেই মতো করে দেখতে, সেই মতো করে এগোতে আমরা বেশি, মানে কি বলবো, ইনক্লাইন্ড, বা আমরা সেটার দিকে বেশি ঝোঁক দিয়ে থাকি। এবারে এই যে সায়েন্স, সেই সায়েন্সকে আগে ফিলোসফি বা দর্শনের একটা অংশ হিসেবে দেখা হতো। এটা আমি বলছি যে 19th century আগের কথা। তারপরে তখন মনে করা হতো কি যে দর্শন হচ্ছে সবার উপরে, মানুষের জীবন দর্শন, সমাজ দর্শন, বিভিন্ন ক্ষেত্রে যে দর্শন আমাদের সেটাই হচ্ছে সর্ব, মানে সর্বোচ্চ। ডক্টর দত্ত, সরি টু ইন্টারফিয়ার, আপনার না একটুখানি আওয়াজটা কমে কমে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সাউন্ডটা কমে কমে যাচ্ছে। আপনি যদি একদম মাইক্রোফোনটা মুখের সামনে নিয়ে বলেন, আমার মনে হয় ওটা বেটার হবে। আচ্ছা, এবার ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে। মাঝে মাঝে একটু কমে কমে যাচ্ছে আসলে। আচ্ছা ঠিক আছে, আমি খেয়াল রাখছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো যেটা বলছিলাম যে আগে যেমন বিজ্ঞানকে দর্শনের একটা পার্ট হিসেবে দেখা হতো, এবং তখন মনে করা হতো কি যে আমাদের যে বিশ্বাস, আদর্শ, থিওলজি, এইগুলোর উপর ভিত্তি করেই আমাদের পুরো সমাজ, আমাদের সমগ্র জীবনটা অতিবাহিত হয়। তখন কিন্তু আলাদা করে আমরা আর খুব একটা এই যে মানে বৈজ্ঞানিক চিন্তা ভাবনা আলাদা করে সেরকম কিন্তু ভাবতাম না, সম্পূর্ণটা এই দর্শনের মধ্যে কোথাও একটা মিলেমিশে ছিল। এবারে আমি আরেকটু যদি পেছনে ফিরে যাই, 3rd century BC, তার মানে খ্রিস্টপূর্ব তৃতীয় অব্দ, যেটা আমরা বলি 3rd century, সেই সময়তে আমরা দেখছি কি যে প্লেটো, অ্যারিস্টটল, সক্রেটিস, এনারা বলেছিলেন কি যে এই যে আমরা এত দর্শনের কথা বলছি এবং বৈজ্ঞানিক প্রক্রিয়াকে দর্শনের মধ্যে একটা অংশ হিসেবে দেখাচ্ছি, সেটা কিন্তু ঠিক নয়। আমাদেরকে আমাদের যে হিউম্যান এক্সিস্টেন্স, আমাদের চারিদিকের সমাজ, জীবন, এইগুলোকে জানতে গেলে একটা সিস্টেমেটিক লজিক্যাল রিজনিংয়ের উপরে জোর দিতে হবে। অর্থাৎ কি একটা সুসংগঠিতভাবে, যুক্তিপূর্ণভাবে, যাতে আমরা কোনো জিনিসকে দেখতে পারি,
সেইটার ওপরে আমাদের কিন্তু মনোনিবেশ করতে হবে। এবং এই বিষয়টাকে বলা হতো র্যাশনালিজম, অর্থাৎ একটা এমন চিন্তা, এমন একটা চিন্তা প্রক্রিয়া বা চিন্তন প্রক্রিয়া যেখানে আমরা যুক্তিকে জোর দিচ্ছি, যেখানে আমরা একটা সিস্টেমেটিক পাথ ফলো করছি বা একটা খুব ধারাবাহিকভাবে সুসংগঠিতভাবে এগোনোর জন্য আমরা সেই পথটাকে বেছে নিচ্ছি। এবং এটা ছিল একটা ডিডাকটিভ অ্যাপ্রোচ, মানে আমার কাছে কিন্তু কোনো না কোনো থিওরি অলরেডি রয়েছে যেটার সূত্র ধরে আমরা কিন্তু পরবর্তী গবেষণাটা করবার চেষ্টা করছি, এইরকমভাবে চলছিল। এইটার পরে 16th সেঞ্চুরিতে এসে একটা বেশ বড় শিফট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ র্যাশনালিজম থেকে তখন কিন্তু আবার আমরা আরেকটা নতুন পর্যায়ের দিকে এগিয়ে আসছি। ব্রিটিশ ফিলোসফার ফ্রান্সিস বেকন তিনি বললেন কি, যে নলেজটা আমরা যদি ডিরাইভ করতে চাই বা নলেজ সম্পর্কে আমাদের যদি ভালো আইডিয়া করতে চাই, তাহলে অবজারভেশনটা সবচেয়ে ভালো হেল্প করবে। আমরা রিয়েল ওয়ার্ল্ডে কীভাবে অবজার্ভ করছি বা পর্যবেক্ষণ করছি সেটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। এবং সেখান থেকেই সূত্রপাত হয় এম্পিরিসিজম, যেটাকে অনেক ক্ষেত্রে আমরা অভিজ্ঞতাবাদও বলে থাকি, হ্যাঁ, বা বাস্তব জ্ঞান সম্মত অভিজ্ঞতাবাদও আমরা বলে থাকি। এম্পিরিসিজম শব্দটা যদিও অধিক প্রচলিত, তো এখানে বলা হলো কি যে তুমি শুধুমাত্র আগের থিওরির ওপরে কেন জোর দেবে, তোমাকে দেখতে হবে যে তুমি নিজের সমাজে নিজের চারপাশে কি দেখছো, কি অবজার্ভ করছো। সুতরাং সেখান থেকে এম্পিরিসিজম আর ইন্ডাকটিভ লজিক, ওই যে আগে নিজের জায়গাটা দেখো সেখান থেকে তুমি থিওরাইজ করো, এই জায়গাটা কিন্তু তখন সূত্রপাত হলো। এবং সেখান থেকে আস্তে আস্তে আমরা তারপরেতে সায়েন্টিফিক মেথডের সঙ্গে এম্পিরিসিজমকে একসঙ্গে কোলেক্ট করা, এক্সপেরিমেন্ট, অবজারভেশন, মেজারমেন্ট সব কিছুকে একসাথে করে একটা সায়েন্টিফিক ওয়েতে এগোনোর দিকে আমরা কিন্তু পদার্পণ করলাম। এখন দেখো, কেউ যদি কাউকে সমালোচনা করে বা ক্রিটিসাইজ করে আসে, তাহলে প্রথম জন ছেড়ে কথা বলবে না, আমরাও যেটা করে থাকি, আমি একটা কথা বললাম, যদি তোমরা কেউ বলো যে না ম্যাম এটা আপনি কেন বললেন, আমি কি খুব সহজে মেনে নেব? আমি তখন তোমাদের জিজ্ঞেস করব তোমরা কেন এটা বলছো, তাহলে আমার সাথে তোমাদের ক্ল্যাশ লেগে গেল। ঠিক সেই রকম একটা ক্ল্যাশ লেগেছিল ওই র্যাশনালিজম আর এম্পিরিসিজমের মধ্যে। একদল লোক বলছে, আরে আমরা প্রথম থেকে বলে এসেছি যে না, ডিডাকটিভ লজিকটাই সব, শুধুমাত্র আমরা ওই রিজনিং বা লজিকের ওপরে র্যাশনালিজমের ওপরে জোর দেব। আরেক দল বলছে, না, অবজারভেশন, তোমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের উপরে জোর দাও। এইরকম করতে করতে দেখা গেল কিছু লোকজন ভাগ হয়ে গেল র্যাশনালিজমের দিকে, কিছু লোকজন চলে আসলো এম্পিরিসিজমের দিকে। ব্রিটিশ ফিলোসফার জন লক, যার রাষ্ট্রতত্ত্ব তোমরা যারা পল সায়েন্স হয়তো পাশে পড়েছো বা কিছু পেয়ে থাকবে, লকের হবস, লক রুশোর যে স্টেটের ইমার্জেন্সি থিওরি, তো লক, ডেভিড হিউম, এনারা প্রত্যেকে ছিলেন এম্পিরিসিস্ট, অর্থাৎ এনারা এম্পিরিসিজম বা ওই অভিজ্ঞতার ওপরেতে বেশি জোর দিলেন। আবার রেনে ডেসকার্টিস বা ফ্রেঞ্চ ফিলোসফার অন্যান্য আরও অনেকেই ছিলেন, তাদের মধ্যে আমরা কিন্তু এই র্যাশনালিজমের জোরটা বেশি দেখতে পাই। আমরা আমাদের সোশিওলজিতে কিন্তু এখনও ঢুকিনি, দেখো আমি কিন্তু এখনও একজনও সোশিওলজিস্টের নাম বলিনি। কেন বলিনি তোমরা আরেকটু পরেই জানতে পারবে। এবারে 1600 শতকে আমরা দেখলাম 16th সেঞ্চুরিতে এম্পিরিসিজম এলো। এবারে এম্পিরিসিজমটাও যে সবাই খুব সহজে মেনে নিল তা নয়, 18th সেঞ্চুরিতে আবার জার্মান ফিলোসফার ইমানুয়েল কান্ট উনি বললেন কি, ওনার একটা বই লিখলেন ক্রিটিক অফ পিওর রিজন বলে, সেখানে উনি এই এম্পিরিসিজম আর র্যাশনালিজমের মধ্যস্থতার একটা পৌঁছানোর চেষ্টা করলেন। বললেন যে দেখো, দুটোকেই আমরা পুরোপুরি মানতে পারি না, আবার দুটোকেই পুরোপুরি ফেলেও দিতে পারি না। আমরা যুক্তিকে কি খুব সহজে অবলীলাক্রমে একদম অবসলিট করতে পারি, যে না আমি যুক্তি মানবো না, তর্ক মানবো না, সেটাও করতে পারছি না। আবার নিজের অভিজ্ঞতা, অবজারভেশন, সেটাকেও আমি একদম কিন্তু গুরুত্বহীনভাবে সেটাকেও দেখতে পারছি না। সেজন্য উনি বললেন, এটার থেকে বেস্ট হয় তুমি সায়েন্টিফিক র্যাশনালিজম এবং এম্পিরিসিজম দুটোকে মিলিয়ে নাও। এবং এই যে মধ্যস্থতার একটা জায়গায় উনি পৌঁছলেন, সেইটা আমাদের কাছে জার্মান আইডিয়ালিজম বলে পরিচিত হলো, আদর্শবাদ বলে। এবং সেখানে বিশ্লেষণ এবং ব্যাখ্যার উপরে অনেক বেশি জোর দেওয়া হলো, যে শুধু
কার্য কারণ এইটুকু দেখলে চলবে না, তোমাকে দেখতে হবে তার বিশ্লেষণ, তার ব্যাখ্যা, অর্থাৎ ইন্টারপ্রিটেশনের ওপরে বেশি জোর দেওয়া শুরু হলো। এবং এখান থেকে আস্তে আস্তে ফেনোমেনোলজি, হারমেনিউটিক্স, ক্রিটিক্যাল সোশ্যাল থিওরি, তোমরা এগুলো যত পড়বে, আজকে হয়তো তোমরা সব জানতে পারছো না, যত আরও ফার্দার স্টাডিজের ক্ষেত্রেও তোমরা যত পড়বে এই থিওরিগুলো, তখন কিন্তু এই মেথোডোলজির সঙ্গে ওই থিওরিটিক্যাল স্ট্যান্ড পয়েন্টটা একসাথে তোমরা কিন্তু লজিক্যালি এস্টাবলিশ করতে পারবে যে আচ্ছা ওই তত্ত্বটা তার মানে ওই রকম মেথড ফলো করেছিল। তার এই জার্মান আইডিয়ালিজমের এই সূত্র ধরে আমরা দেখলাম কি যে আমরা কিন্তু একটু একটু করে এক একটা স্টেপ এগোচ্ছি। এইবারে দেখো, এই যে আমি বললাম একটু বাদে আমি সমাজতত্ত্বের কথায় আসবো, এখন আমরা চলে আসলাম হচ্ছে যে ফর্মাল এন্ট্রি হলো সোশিওলজির। অগাস্ট কোথ কী করলেন, 1839-এ আমরা সবাই জানি সোশিওলজি শব্দটা তিনি কয়েন করেছিলেন, তাই তো? সোশিওলজি শব্দটাকে উনি প্রবর্তন করেছিলেন। এবং এই সময় থেকেই কিন্তু সমাজতত্ত্বে গবেষণার যে বিষয়টা সেটা বেশি গুরুত্ব পেতে শুরু করে, কারণ তার আগে তো সমাজতত্ত্ব বলে কিছু ছিল না, যা কিছু ছিল সোশ্যাল রিসার্চ বা সামাজিক গবেষণা ছিল। তাহলে অগাস্ট কোথের সূত্র ধরে প্রথমে সমাজতাত্ত্বিক গবেষণার সূত্রপাত হলো। এবং অগাস্ট কোথের মধ্যেও কিন্তু আমরা দেখছি কি র্যাশনালিজম একটু বেশি থাকলেও উনি কিন্তু এম্পিরিসিজমের ওপরেও জোর দিয়েছিলেন। অর্থাৎ উনি কিন্তু একদিকে যেমন যুক্তিতর্কর ওপরে জোর দিচ্ছেন, তার সঙ্গে সঙ্গে কিন্তু এম্পিরিসিজম, অবজারভেশন, এক্সপেরিমেন্টেশন এইগুলোর ওপরেও জোর দিলেন। এবং আমরা সবাই জানি অগাস্ট কোঁতের একটা ভীষণ যুগান্তকারী সৃষ্টি হচ্ছে পজিটিভিজম, যেটাকে আমরা প্রত্যক্ষবাদ বা দৃষ্টবাদ বা ধ্রুববাদ বলে থাকি। সেই পজিটিভিজমের ক্ষেত্রে অগাস্ট কোঁত কী বললেন যে সায়েন্টিফিক এনকোয়ারি, বিজ্ঞানসম্মত উপায়ে আমরা অনুসন্ধান করছি, যেটার মূল ভিত্তি হচ্ছে অবজারভেশন বা পর্যবেক্ষণ, এক্সপেরিমেন্টেশন বা পরীক্ষা নিরীক্ষা, ভেরিফিকেশন বা সত্যতা যাচাই করা, এবং তার সাথে কম্প্যারিজনের কথাও কিন্তু উনি বলেছিলেন, অর্থাৎ তুলনামূলক আলোচনা, যে একটা জিনিস নিয়ে কথা বললে কিন্তু হবে না, তুমি খুব ভালো করে অবজার্ভ করো, অবজার্ভ করার পরে তো তুমি বুঝতে পারবে যে তোমাকে কিভাবে এক্সপেরিমেন্ট করতে হচ্ছে। এবারে তুমি পরীক্ষা নিরীক্ষা করে পুরনোটার সাথে নতুনটার কতটা তফাত বা কতটা মিল বুঝতে পারবে, অর্থাৎ তুমি ভেরিফাই করতে পারবে, এবং আলটিমেটলি সেটার সূত্র ধরে তুমি অ্যানালাইজ করবে এবং কম্প্যারিজন বা তুলনামূলক আলোচনাও করতে পারবে। অগাস্ট কোঁতের এই যে লেগাসিটা সেটা আমরা ডুর্খাইমের মধ্যেও কিন্তু দেখতে পাই, এমিল ডুর্খাইম, যিনি তার আত্মহত্যার তত্ত্ব বলো, তার যে তোমার ধর্মের তত্ত্ব বলো, ডিভিশন অফ লেবার যেটা ওনার ডক্টরাল থিসিস ছিল, এই প্রত্যেকটার মধ্যে দিয়ে আমরা কিন্তু তার মধ্যেও অগাস্ট কোঁতের একটা প্রচ্ছন্ন প্রতিফলন দেখতে পাই, একটা রিফ্লেকশন অফ অগাস্ট কোঁতস আইডিয়াস। এবং তাছাড়া আমরা ফিলসফিতে লুডভিগ উইটগেনস্টাইন, তার মধ্যেও লজিক্যাল পজিটিভিজমের কিছু সূত্র আমরা কিন্তু দেখতে পাই। এখন পজিটিভিজম আসা মানেই যে আবার সব র্যাশনালিজম, এম্পিরিসিজম চলে গেল, পজিটিভিজমই সর্বেসর্বা, আর কেউ কিছু বলছে না, তা কিন্তু নয়। পজিটিভিজম যখন একটা নির্দিষ্ট প্রক্রিয়াতে রিসার্চ বা গবেষণা করার কথা বলছে, সেই সময় আবার একদল লোক কিন্তু এটাকে সমালোচনা করার কথাও ভাবছে, যে পজিটিভিস্টরা যা বলছেন সেটা কিন্তু সঠিক নয়, অর্থাৎ শুধুমাত্র ওই অবজার্ভ করবো, এক্সপেরিমেন্ট করবো, কম্পেয়ার করবো, এভাবে আবার হয় নাকি? কারণ আমরা জানি পজিটিভিজম কিন্তু সবসময় নিউট্রাল থাকার কথা বলেছে, অগাস্ট কোঁত সবসময় বলেছে তোমাকে নিউট্রাল থাকতে হবে বা নিরপেক্ষ হয়ে কাজ করতে হবে, তোমার নিজের কোনো চিন্তা ভাবনা, কোনো ধারণা, তোমার কি আদর্শ, তোমার কি মূল্যবোধ, কোনো কিছুটা কিন্তু এখানে আসবে না, তুমি গবেষণা করবে তুমি যেমন দেখছো সেই জিনিসটাকে হুবহু সেইভাবেই তুমি এক্সপ্লেন করবে, নিজে থেকে কোনো কিছু আমার মনে হয় বলে তুমি কিন্তু অ্যাড করতে পারবে না। এবারে পরবর্তী সমাজতাত্ত্বিকরা আর্লি 20th সেঞ্চুরি অর্থাৎ বিংশ শতকের গোড়ার দিকে তারা বললেন যে এটা কি করে সম্ভব, মানুষ যখন কোনো গবেষণা করছে তখন তো মানুষের নিজস্ব চিন্তাভাবনা, ধ্যান ধারণা সেখানে ইম্পর্টেন্ট হচ্ছে, তাহলে সে সেগুলোর থেকে কি করে বেরিয়ে যাবে? সেই জন্য তারাও কিন্তু ওই কোথাও না কোথাও
ইন্টারপ্রিটিভিজমের ওপরে একটু বেশি জোর দিলেন, অর্থাৎ তারা একটা অ্যান্টি পজিটিভিস্ট স্কুল হিসেবে তখন কিন্তু নিজেদের অস্তিত্বটা তৈরি করলেন, এবং সেখানে তারা ওই ইন্টারপ্রিটেশন বা ব্যাখ্যার ওপরে, নিজেদের মতামতের ওপরে এবং কিছু কোয়ালিটেটিভ ইনস্টান্সেস তারা দিলেন, আনস্ট্রাকচার্ড ইন্টারভিউ তারা ইউজ করলেন, পার্টিসিপেন্ট অবজারভেশন তারা ইউজ করলেন, যে আমি লোকের মধ্যে লোককে শুধু দূর থেকে দেখে যা উত্তর পাবো, লোকের সামনে গিয়ে কথা বলে ভালোভাবে র্যাপো তৈরি করে যদি তাদের কাছ থেকে প্রশ্ন জানতে চাই আরও বেশি ডিটেলে আনসার পাবো। তাহলে এই জায়গাটা তখন এই সো কল্ড অ্যান্টি পজিটিভিস্ট যারা, তারা কিন্তু তুলে ধরবার চেষ্টা করলেন। এবং যারা সো কল্ড পজিটিভিস্ট বলে পরিচিত ছিলেন সেই রকম কিছু লোকজন, যেমন একজনের নাম আমি এখানে উল্লেখ করেছি, পল লেজারসফেল্ড, তিনি একজন আমেরিকান সোশিওলজিস্ট। তিনি মূলত ছিলেন ফাংশনালিস্ট চিন্তাধারারই লোকজন এবং পজিটিভিস্ট, কিন্তু তিনিও বলেছিলেন যে শুধুমাত্র ওই পজিটিভিস্ট এনকোয়ারি দিয়ে কিন্তু কিছু হবে না, শুধু ওই সার্ভে ডেটা দিয়ে যা আমি পেলাম, যা আমি অবজার্ভ করলাম বলে দিলাম, তাতে কিন্তু খুব একটা কাজ হয় না, তোমাকে কিন্তু ওই মানুষকে স্টাডি করতে গেলে মানুষের মন, মানুষের কন্টেক্সট, তার ব্যাকগ্রাউন্ড সব কিছুটা খুব ভালোভাবে বুঝতে হবে, জানতে হবে। এবং এই যে ধারণাগুলো সেগুলো আমরা দেখছি যে লেজার্সফেল্ডের সমসাময়িক ছিলেন রবার্ট মার্টিন, যাকে ক্রিয়াবাদী হিসেবে আমরা খুব ভালো মতোই চিনি, তো সেই মার্টিনের ওপরেও কিন্তু লেজার্সফেল্ডের একটা খুব গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট হয়েছিল, মানে তার ইনফ্লুয়েন্সটা মার্টিনের ওপরেও ছিল। এবং এই যে অ্যান্টি পজিটিভিস্ট যারা রয়েছেন তারা কিসের ওপরে এমফেসিস করলেন বা কিসের ওপরে জোর দিলেন, তারা বললেন কি যে সোশ্যাল অ্যাকশনস মাস্ট বি স্টাডিড দো ইন্টারপ্রেটিভ মিনস বেসড আপন অ্যান আন্ডারস্ট্যান্ডিং দ্য মিনিং অ্যান্ড পারপাস দ্যাট ইন্ডিভিজুয়ালস অ্যাটাচ টু দেয়ার পার্সোনাল অ্যাকশনস। বলছেন যে সোশ্যাল অ্যাকশনসকে তোমাকে স্টাডি করতে হবে, এবং শুধুমাত্র তুমি দূর থেকে সমাজে কি ঘটছে তুমি সেটা স্টাডি করলে চলবে না, ইন্ডিভিজুয়াল পয়েন্ট অফ ভিউতে যেতে হবে, প্রত্যেকটা অ্যাকশনের পারপাস জানতে হবে, তার কন্টেক্স জানতে হবে, অনলি দেন ইউ উইল বি এবল টু আন্ডারস্ট্যান্ড দ্য হোল সিনারিও অ্যান্ড ইট উইল বি ইজিয়ার ফর ইউ টু এক্সপ্লেন, অর্থাৎ ব্যাখ্যা দেওয়াটা তোমার পক্ষে তখন অনেক সহজ হবে। এবং আমরা জিমেলের কাজের ক্ষেত্রে, ম্যাক্স ফেবারের কাজের ক্ষেত্রে, এডমান্ড হাসারলের ফেনোমেনোলজির ক্ষেত্রে এই ধরনের কিছু উদাহরণ কিন্তু দেখতে পাই। এখান থেকে আমরা তাহলে যদি জাস্ট একটা ছোট করে সোশ্যাল রিসার্চের হিস্ট্রিটা কি বললাম যদি জানার চেষ্টা করি বা একটা রিক্যাপ করবার চেষ্টা করি, তাহলে আমরা দেখতে পাবো কি যে মোটামুটি 1820-এর আগে সোশ্যাল ইনফরমেশনের ওপরেতে খুব একটা বেশি জোর দেওয়া হতো না, মানে সোশ্যাল কোনো ঘটনাকে, সোশ্যাল ইভেন্টসগুলোকে যে সেইভাবে রিসার্চ করা যেতে পারে সেইগুলো অতটা বেশি কিন্তু প্রতিষ্ঠিত ছিল না ইন রেসপেক্ট টু সোশিওলজি। 1820-90-এর দশকে আমরা আবার দেখছি কি যে সামাজিক গবেষণা এবং সমাজতাত্ত্বিক গবেষণা খুব ভালো মতো তৈরি হলো, এবং যেটা ডেভেলপমেন্ট হলো সেটা হচ্ছে কি স্ট্যাটিস্টিক্যালি বেসড স্টাডিজ, অর্থাৎ সেখানে কিন্তু আমরা যে স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যান বা রাশিবিজ্ঞানকে অ্যাপ্লাই করতে শুরু করলাম, এবং খুব এক্সটেন্সিভ রিপোর্টস, খুব মানে ডিটেইলড রিপোর্টস করা বিভিন্ন সোশ্যাল ইভেন্টস আর ম্যাটার্স সম্পর্কে, এইগুলো তখন থেকে শুরু হলো। আমরা যদি ধরো ডুর্খাইমের এক্সাম্পল দিই, ডুর্খাইম 1897 সালে তার আত্মহত্যার তত্ত্ব লিখেছিলেন, এবং ওই যে বইটা উনি লিখেছিলেন সেখানেও কিন্তু উনি প্রচুর স্ট্যাটিস্টিক্স দিয়েছিলেন সুইসাইড রেটের ওপরে। উনি মূলত ফ্রান্সের লোক হওয়া সত্ত্বেও উনি কিন্তু ফ্রান্সের সঙ্গে সঙ্গে ইটালি, ইংল্যান্ড, ইউরোপিয়ান অন্যান্য দেশগুলোতেও কতটা সুইসাইড রেট রয়েছে, কখন সেটা কত, 5 বছর আগে কি ছিল, এখন কি হয়েছে, বাড়ছে না কমছে, এই সব বিষয়গুলো কিন্তু জানবার চেষ্টা করেছিলেন থ্রু দ্য হেল্প অফ স্ট্যাটিস্টিক্স। তাহলে সেই জন্য আমরা দেখছি যে 1890 পর্যন্ত স্ট্যাটিস্টিক্যালি বেসড স্টাডি কিন্তু ক্রমশ ডেভেলপ করতে থাকে, এবং 1890-1930-এর মধ্যে আমরা দেখছি যে স্ট্যাটিস্টিশিয়ানরা এবং একাডেমিক সোশিওলজিস্টরা
তারা নিজেরা গবেষণা করে, মানে ওই আগের গবেষণার উপরে জোর না দিয়ে, বা যেটা আমরা আর্মচেয়ার সোশিওলজিস্ট যাদেরকে বলতাম, যারা ফার্স্ট হ্যান্ড ডেটা কালেক্ট করতেন না, আগের সোশিওলজিস্টদের বা আগের সোশ্যাল সায়েন্টিস্টদের বা স্ট্যাটিস্টিক্যাল যে ডেটা তারা পেতেন সেইগুলোই কাজে লাগাতেন, সেইগুলোর মানে সেগুলোর পরিবর্তে তারা কি করলেন যে নিজেরা ফিল্ডে গিয়ে কাজ করতে কিন্তু শুরু করলেন। অর্থাৎ 1890 থেকে 1930-এর দশকেও আমরা একটা শিফট কিন্তু দেখতে পাচ্ছি, এবং খুব মানে স্বাভাবিকভাবেই বিভিন্ন রকমের মেথোডোলজিও তখন উঠে আসলো। আর 1930 থেকে 1990-এর মধ্যে যদি আমরা দেখি, সেখানে আমরা দেখছি কি যে বিভিন্ন রকমের ডেটা কালেকশন টেকনিক্স আবিষ্কার হলো, বিভিন্ন ধরনের মেথোডোলজিস আবিষ্কার হলো, এবং পজিটিভিজমের বা পজিটিভিস্ট অ্যাপ্রোচের উপরে প্রাইমারি ফোকাস থাকা সত্ত্বেও কোথাও না কোথাও এক্সপ্লোরেশনের উপরে এবং কোয়ালিটেটিভ অ্যাপ্রোচের উপরেও একটা কিন্তু জোর দেওয়া শুরু হলো, যে শুধুমাত্র দূর থেকে দেখে নয়, মানুষকে মানুষের কাছে গিয়ে জানতে হবে, তাদের থেকে জানতে হবে, এবং শুধু ওই হ্যাঁ না এই রকম উত্তর দিয়ে নয়, গভীরে গিয়ে তাকে কিন্তু বুঝতে হবে। সুতরাং কোয়ালিটেটিভ অ্যাপ্রোচ কিন্তু এইভাবে শুরু হলো। আর 1990 থেকে এবং এখন পর্যন্ত আমরা যে সময়কালেতে রয়েছি, সেখানে আমরা দেখছি কি একটা নতুন ধরনের মেথোডোলজি বা পদ্ধতিবিদ্যা আমরা ফলো করে থাকি, যেটাকে আমরা মিক্সড মেথডস অ্যাপ্রোচ বলি, যেখানে ওই কিছু গুণগত কিছু পরিসংখ্যাগত এই ধরনের মেথডসকে ফলো করি একসঙ্গে, এবং আমরা হিস্টোরিক্যাল রিসার্চকে বা ঐতিহাসিক গবেষণাকেও গুরুত্ব দিই, আমরা পার্টিসিপেটরি রিসার্চ বা অংশগ্রহণমূলক গবেষণাকে এখানে গুরুত্ব দিই। তার মানে কি নানান রকম নতুন নতুন দিক উন্মোচিত হচ্ছে, এবং এই যে নতুন দিকটা উন্মোচন হওয়া, সেটাই কিন্তু আমাদেরকে রিসার্চ সম্পর্কে আরও গভীরে জানতে খুবই সাহায্য করছে। এবারে এই যে আমরা দেখো রিসার্চের আমরা এতক্ষণ পর্যন্ত একটু বোঝার চেষ্টা করলাম যে সামাজিক গবেষণা বিষয়টা কি বা কিভাবে সেটা এই সোশিওলজিতে আসলো, এই সামাজিক গবেষণার আলোচনা প্রসঙ্গে দুটো টার্মিনোলজি আছে বা দুটো বিষয় বা দুটো শব্দ আমরা বলতে পারি যে দুটো খুবই ইম্পর্টেন্ট, মানে সেই দুটো ছাড়া রিসার্চকে কিন্তু আমরা মানে খুবই ইউজলেস মনে করব। সেই দুটো বিষয় হলো এপিস্টেমোলজি এবং অন্টোলজি। এপিস্টেমোলজি মানে কি দেখো, এপিস্টেমোলজি মানে হচ্ছে ইট কনসার্নস দ্য কোয়েশ্চেন অফ হোয়াট ইজ রিগার্ডেড অ্যাজ অ্যাকসেপ্টেবল নলেজ ইন আ ডিসিপ্লিন। অর্থাৎ কোনো একটা ডিসিপ্লিন বা সাবজেক্টের ক্ষেত্রে তুমি কোন নলেজটাকে অ্যাকসেপ্টেবল বলে মনে করবে, সেই যে জায়গাটায় তুমি ঘুরপাক খাচ্ছ যে এটাকে কি আমি বলবো, এটা কি ঠিক নাকি এটা হবে না, এই যে তোমার জায়গাটা সেইটা হচ্ছে এপিস্টেমোলজিক্যাল কনসার্ন। যেমন আমরা যদি এক্সাম্পল দিই পজিটিভিজমের, পজিটিভিজম হচ্ছে একটা এপিস্টেমোলজিক্যাল পজিশন, যেখানে বলা হয় যে ওই তুমি সমাজকে দেখো সায়েন্টিফিক ওয়েতে, এবং সোশ্যাল রিয়ালিটির বাইরে তুমি আর কিছু ভেবো না, তুমি নিউট্রালভাবে দেখো, তার বাইরে তুমি আর কিছু ভেবো না, কারণ নিউট্রালভাবে তুমি যা স্টাডি করবে সেই আনসার্সগুলোই, সেই রেজাল্টটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। তার মানে তার বাইরে যে আর কিছু হতে পারে সেটাকেই এরা গুরুত্ব দিচ্ছে না পজিটিভিজম। তাহলে ওদের কাছে নলেজটা হচ্ছে, মানে আমি যদি সোশ্যাল রিয়ালিটি বা সমাজকে স্টাডি করতে চাই, তাহলে যেভাবে সমাজকে দেখতে পাচ্ছি জাস্ট সেরকমভাবে ডেসক্রিপশন দিয়ে দিলেই আমার হয়ে গেল, তাহলে ওই নলেজটা ওদের কাছে অ্যাকসেপ্টেবল। আবার ওদের উল্টো দিকে দাঁড়িয়ে আছে ইন্টারপ্রিটিভিজম, যারা বলছে কি যে না, হিউম্যান অ্যাকশনস, তাদের যে ইন্টারপ্রিটেশন সেইটার উপরে গুরুত্ব দাও, শুধু মানুষকে দূর থেকে দেখলে কি করে হবে, তারা কি করছে কেন করছে তার মানে পিছনে কি কি কারণ রয়েছে, কি রেসপন্সিবল রিজনস রয়েছে, সেইগুলোকে তোমাকে অ্যানালাইজ করতে হবে। তাহলে এই সূত্র ধরে আমরা দেখছি যে ইন্টারপ্রিটিভিজম কিন্তু আর এক ধরনের এপিস্টেমোলজিক্যাল জায়গায় কিন্তু রয়েছে, মানে আর একটা উদাহরণ। এই এপিস্টেমোলজির সঙ্গে দ্বিতীয় যে কনসেপ্টের কথা বললাম সেটা হচ্ছে কি অন্টোলজি। অন্টোলজিক্যাল কোয়েশ্চেন্স কি, দিজ আর কনসার্ন উইথ দ্য নেচার অফ সোশ্যাল এন্টিটিস। আরেকভাবে বলা যেতে পারে, হাউ উই নো হোয়াট উই নো,
যা আমরা জানি সেটা আমরা কিভাবে জানি, সোশ্যাল এন্টিটিস সম্পর্কে আমরা কিভাবে জানছি, সেই যে পদ্ধতিগত দিকটা সেইটা হচ্ছে অন্টোলজি। এবং এখানে অন্টোলজির আমরা যদি আবার দুটো উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি, তাহলে আমরা একদিকে পাচ্ছি অবজেক্টিভিজম, আবার আরেকদিকে পাচ্ছি কনস্ট্রাকশনিজম। অবজেক্টিভিজমকে যারা বলছে যে সোশ্যাল এন্টিটিসকে যদি আমি দেখতে চাই তাহলে অবজেক্টিভ ওয়েতে দেখতে হবে, কোনো সোশ্যাল অ্যাক্টার্সকে পার্সোনালি বা তার ভেতরে ঢুকে ইন্টারনালি দেখব না। অর্থাৎ আবার তারা কিন্তু সেই নিরপেক্ষতার উপরে জোর দিচ্ছে। তার মানে দেখো, ওইদিকে পজিটিভিজম, এদিকে অবজেক্টিভিজম, এপিস্টেমোলজি আর অন্টোলজি দুটো কিন্তু ক্লাব করে গেল। সিমিলারলি যদি আমি কনস্ট্রাকশনিজমের উদাহরণ দিই, যে ধরো তুমি, তোমাকে জিজ্ঞেস করা হচ্ছে, এই যে আমরা আমাদের সিলেবাসের মধ্যে থেকেই উদাহরণ দিচ্ছি যে জেন্ডার কি। এবারে মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে ভীষণভাবেই কিন্তু একটা দোটানা দেখা যায় যে জেন্ডার বিষয়টা অ্যাকচুয়ালি কি। তারা সেক্সকেই জেন্ডার মনে করে, সেক্স আর জেন্ডারকে সমার্থক মনে করে। কিন্তু আমরা যারা সোশিওলজি পড়ি তারা জানি যে সেক্স আলাদা, জেন্ডার আলাদা। এই যে জেন্ডারকে আমরা একটা সোশ্যালি কনস্ট্রাক্ট করছি, তাহলে এখানে একটা কনস্ট্রাকশনের ওপরে আমরা জোর দিচ্ছি যে শুধুমাত্র বায়োলজিক্যাল ডিভিশন বা ফিজিওলজিক্যাল ডিভিশন নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু সোশ্যাল কালচারাল যে অন্যান্য অ্যাট্রিবিউটসগুলো রয়েছে সেগুলোকে যোগ করে দেওয়াটাই হচ্ছে জেন্ডার। অর্থাৎ ছেলে হয়েছে বলে তুমি শার্ট প্যান্ট পরবে, মেয়ে হয়েছে বলে সালোয়ার কামিজ, বা ছেলে হয়েছে বলে তুমি জোরে কথা বলতে পারবে, মেয়ে হয়েছে বলে এই জোরে কথা বলিস না, এইগুলো যে আমরা কনস্ট্রাক্ট করি সেটাই হচ্ছে কনস্ট্রাকশনিজম। তাহলে কিভাবে দেখব, সেই জায়গায় কিন্তু ওই অন্টোলজিক্যাল প্রশ্নতে কনস্ট্রাকশনিজম বলছে যে তোমাকে কিন্তু খুব ডেপথে গিয়ে কোনো জিনিসকে দেখে তাকে সোশ্যালি কনস্ট্রাক্ট করতে হবে, তার অ্যাকশনস, তার যে অ্যাট্রিবিউটস সেইগুলোকে নিয়ে নতুনভাবে কনস্ট্রাকশন একটা কিন্তু প্রয়োজন। তাহলে এদিকে কনস্ট্রাকশনিজমের সাথে আবার এপিস্টেমোলজিতে ইন্টারপ্রিটিভিজম দেখো একসাথে ক্লাব হয়ে যাচ্ছে। তাহলে ওদিকে পজিটিভিজম আর এই এদিকে অবজেক্টিভিজম, আর ওদিকে ইন্টারপ্রিটিভিজম আর এদিকে কনস্ট্রাকশনিজম, এইগুলো কিন্তু আমরা অনেকটাই একসঙ্গে এপিস্টেমোলজি আর অন্টোলজি হিসেবে দেখতে পাই। এখন এই প্রত্যেকটা বিষয় সামাজিক গবেষণার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, কারণ সামাজিক গবেষণা মানে শুধু তুমি সমাজে আচ্ছা এইটা হচ্ছে ওটা হচ্ছে বর্ণনা করে ছেড়ে দিলে তা নয়। বারবার যেটা আমরা বলছি যে আমাদের তার ডেপথে যেতে হবে, ভেতরে যেতে হবে, এক্সপ্লেন করতে হবে, এবং সেজন্যই এই এপিস্টেমোলজি অন্টোলজি এইগুলো ভীষণভাবেই প্রয়োজনীয়। এখন এই যে এত কথা আমরা বলছি প্রায় ধরো গত 45 মিনিট ধরে বা 40-45 মিনিট ধরে আমি এই রিসার্চ সম্পর্কে বলছি, তো রিসার্চ আমরা কেন করব, তার উদ্দেশ্যটা কি, কেন সেটা ইম্পর্টেন্ট, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং খুব ট্রিকি প্রশ্ন। তোমার মনে হতে পারে আমাকে করতে হবে তাই জন্য করব, কারণ মনে হতে পারে যে ওই তো আমার তো কিছু ইচ্ছে ছিল না, টিচার করতে বললো তাই জন্য করলাম একটা রিসার্চ, এরকম হতেই পারে। আবার কোনো একটা মার্কেটিং এক্সপার্টকে জিজ্ঞেস করো, সে বললো যে নতুন প্রোডাক্ট লঞ্চ করতে হবে তার জন্য তো আমাকে রিসার্চ করতেই হবে, তা না হলে নতুন প্রোডাক্টটা কতটা অ্যাকসেপ্টেবল হবে আমি কি করে বুঝবো। তাহলে এইভাবে নানা রকম চিন্তাভাবনা আমাদের মাথায় কিন্তু গিজগিজ করতে থাকে। এবারে আমরা যখন একাডেমিক লাইনে সোশ্যাল রিসার্চের কথা বলছি, তার একটা প্রধান উদ্দেশ্য হচ্ছে কি, আগে যা যা অলরেডি বলা হয়েছে, মানে যে লিটারেচার আমাদের কাছে অলরেডি অ্যাভেলেবল, সেখানে কি গ্যাপ আছে, সেখানে কি ইনকনসিস্টেন্সি বা ধারাবাহিকতার অভাব আছে, সেই জায়গাগুলোকে আমাকে আইডেন্টিফাই করার জন্য রিসার্চ কিন্তু করতে হবে। আমি হঠাৎ করে ট্যালকট পার্সন্সের লেখা পড়ে বলতে পারি না যে ইস ভদ্রলোক একদম কি যে লিখে গেছেন, কোনো মানে কথার কোনো গুরুত্ব নেই, একদম ভুল লিখেছেন, এটাকে আমি বলতে পারি? সবাই তাহলে রেড়ে করে আমার দিকে ছুটে আসবে যে আপনি কি বলছেন। আমি তখনই বলতে পারবো যদি আমি আর একটা গবেষণা করে পার্সেন্সের কথাগুলোকে রিজেকশনের জায়গায় নিয়ে যেতে পারি, তখনই কিন্তু একমাত্র একটু হলেও লোকে নড়ে চড়ে বসবে যে ও আচ্ছা ঠিক আছে ইনি যেটা বলছেন শুনে দেখা যেতে পারে।
তাহলে আমরা রিসার্চ করব, কারণ আমাদেরকে ওই আগের যা যা থিওরি বলো, আগের যা যা মানে আমাদের সামনে ডেটা অ্যাভেলেবেল রয়েছে, যে লিটারেচার অ্যাভেলেবেল আছে, সেখানকার যে গ্যাপের জায়গা, যেখানগুলো আমার মনে হচ্ছে যে এটা ঠিক মনঃপূত হলো না, ওই না হওয়ার জায়গাটাকে আইডেন্টিফাই করে তখন আমার উচিত নিজের রিসার্চটা ওখানে করা। তাহলে তো আমি নতুন কিছু আবার চেষ্টা করতে পারবো। দ্বিতীয়ত কি, যে দেখো, সমাজ তো কোনো এক জায়গায় থমকে দাঁড়িয়ে নেই, সমাজের প্রচুর পরিবর্তন হয়েছে, সমাজের অনেক বিবর্তন হয়েছে। এবারে এই যে সোসাইটির ডেভেলপমেন্ট হয় বা তার যে উন্নয়ন হয়, সেই জায়গাগুলোর সঙ্গে তাল মিলিয়ে আমাদেরকে চলতে হবে। সুতরাং 1950-এ কী হয়েছিল নিয়ে বসে থাকলে কি আমার চলবে? আমার কিন্তু চলবে না। আমাকে 1950 সালে কলকাতা শহরে কটা অ্যাবডাকশানের কেস হয়েছিল বা কটা রেপের কেস হয়েছিল জানলেই শুধু কিন্তু চলবে না। আমি দাঁড়িয়ে আছি 2021-এ, তাহলে আমাকে জানতে হবে যে এই 50 থেকে 2021-এর মধ্যে কতগুলো কেস হয়েছে বা কতটা বৃদ্ধি পেয়েছে, কতটা কম হয়েছে, এখন দাঁড়িয়ে কীরকম হচ্ছে, এই জায়গাগুলো আমাকে জানতে হবে। তাহলে পরিবর্তিত সমাজের সঙ্গে খাপ খাওয়ানোর জন্য কিন্তু আমাদেরকে নতুন নতুন গবেষণা করতে হবে। আর কি না, আমাদেরকে কিছু জেনারেল প্যাটার্ন আর রিলেশনশিপকে তুলে ধরতে চেষ্টা করতে হবে, তুলে ধরার চেষ্টাটা করতে হবে। অর্থাৎ গবেষণা শুধু করে আমি একটা খাতায় ডিসার্টেশন লিখে জমা দিয়ে দিলাম সেখানেই কিন্তু শেষ নয়। আমাকে দেখতে হবে যে আমি কিছু প্যাটার্ন, কিছু মানে একটা ধারাবাহিক কোনো জিনিস কি পাচ্ছি। অর্থাৎ আমি যদি 50 জনকে নিয়ে একটা গবেষণা করি, সেখান থেকে কি কোনো একটা নতুন প্যাটার্ন বেরিয়ে এলো বা পুরোনো প্যাটার্নটাই কি আমার গবেষণায় ফিরে এলো, এই জায়গাটাকে আমাকে কিন্তু তুলে ধরতে হবে, আমাকে খুঁজতে হবে। তাহলে সেই জন্য জেনারেল প্যাটার্ন এবং বিভিন্ন যে আমরা ভেরিয়েবলস অ্যান্ড কনসেপ্টসগুলো ইউজ করি, সেগুলোর মধ্যে কেমন রিলেশনশিপ রয়েছে। আমরা ভেরিয়েবলস তো আগে হয়তো এত জানতাম না, আমরা সোশিওলজি পড়তে গিয়ে যত জেনেছি, আজকে আমরা ক্লাসকে ভেরিয়েবল ধরি, আমরা আমাদের এ জেন্ডারকে একটা ভেরিয়েবল ধরি, আমরা এজকে একটা ভেরিয়েবল ধরি, হ্যাঁ এরকম অনেক কিছু ভেরিয়েবল। এবারে কোনো গবেষণায় সেগুলোর মধ্যে কি সম্পর্ক হতে পারে সেটা জানতে গেলেও আমাকে রিসার্চ করতে হবে, নইলে আমি তো নিজের মন থেকে লিখতে পারবো না। আর কি না, আমাদের আগের কি থিওরিগুলো অলরেডি এস্টাবলিশড আছে সেইগুলোকে টেস্ট করে দেখার জন্য কিন্তু রিসার্চ করতে হবে। অর্থাৎ হ্যাঁ, পার্সন্স বা মার্টিন যা বলেছেন সব 100% ঠিক, সেটা বলতে গেলেও আমার একবার কিন্তু টেস্ট করে দেখা উচিত যে নিজে কি সেই রেজাল্ট পাচ্ছি, বা যদি আমি 50% মেনে নিই, 50% না মেনে নিই, বা 100% রিজেক্ট করে দিই, যে কোনো জায়গাতেই আমাকে কিন্তু নিজেকে কাজটা করতে হবে। আর কি না, মেকিং প্রেডিকশনস, অর্থাৎ ভবিষ্যতের জন্য একটা কিছু নির্দেশ দেওয়া, সেইটা কিন্তু আমরা রিসার্চের মাধ্যমেই করতে পারি। ধরো আমি যদি বলি যে স্কুলের ড্রপ আউট রেট, আমরা ইন্ডিয়ান পার্সপেক্টিভে তো স্কুলের ড্রপ আউট রেট নিয়ে অনেক বেশি চর্চা করি, কারণ বিশেষত আমাদের গ্রামাঞ্চলগুলোতেও খুব দেখতে পাওয়া যায় এবং শহরেরও আরবান স্লামসের মধ্যেও কিন্তু অনেক সময় দেখি যে ইভেন ওয়েন যে আমরা ফ্রি এডুকেশন প্রোভাইড করছি, তখনও কিন্তু ড্রপ আউট রেট বেশ দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আমি ধরো প্রত্যেকটা সেন্সাসের রিপোর্ট পড়ছি, কতটা কী হয়েছে না হয়েছে, এবারে সেইগুলো জানার মধ্যে দিয়ে আমি এখন নিজে স্টাডি করে যা পেলাম সেটা কিন্তু ভবিষ্যতের একটা দিককে ইন্ডিকেট করতে পারে বা নির্দেশ করতে পারে। সুতরাং প্রেডিকশনের একটা জায়গাও কিন্তু ওপেন থাকছে। আর কি থাকছে না, ইন্টারপ্রেটিং সিগনিফিকেন্স, আমার গবেষণাটা আমার কাছে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ, সেজন্যই আমি সেটা করছি, এবং শুধু আমার কাছে না, নিশ্চয়ই আরও কারোর কাছে গুরুত্বপূর্ণ হতে পারে। তাহলে সেই সিগনিফিকেন্সটা, মানে ওই বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ, সেটা তখনই বোঝা যাবে যখন আমি গবেষণা করব এবং অন্যদের সেটা জানাবো যে হ্যাঁ আমি এই বিষয় নিয়ে গবেষণা করছি। আমি তোমাদেরকে খুব নিজের একটা মানে উদাহরণ দিয়ে বলছি, আমি যখন আমার পিএইচডি করি, যে বিষয় আমার পিএইচডির টপিক ছিল যেটা, যে জেন্ডার অ্যান্ড ল্যাঙ্গুয়েজ ইউজ, অর্থাৎ আমি আমাদের কলকাতার মহিলাদের মধ্যে যে তাদের জেন্ডারের বেসিসে ল্যাঙ্গুয়েজের ইউজের ডিফারেন্স হয় কিনা ছেলেদের থেকে, সেই সংক্রান্ত একটা গবেষণা করেছিলাম।
এবং যখন অনেককেই আমি এটা বলেছি যে এটা আমার টপিক, অনেকেই কিন্তু খুব যে এটা আবার জানার কি বিষয়, মানে যেন একটা টেকেন ফর গ্রান্টেড জায়গাতে, যে তো ছেলে মেয়ের ভাষা তো আলাদা হবেই, এখানে আবার নতুন মানে করে পাওয়ার তো কোনো কিছু নেই, কিন্তু পুরনোটার মধ্যে কিছু, পুরনো নলেজের মধ্যে কিছু ভুল আছে কি না বা আমি নতুন কিছু যোগ করতে পারি কি না সেটা আমার মনে হয়েছিল। তাই জন্য আমি সেখানে সেইটার গুরুত্বটাকে বোঝানোর জন্য এই গবেষণা বা রিসার্চটা করেছিলাম। তাহলে এইভাবে সিগনিফিকেন্সটাকে ইন্টারপ্রেট করার জন্য কিন্তু গবেষণার প্রয়োজন হয়। আর কি, সমাজ তো একরকম নয়, সব ক্ষেত্রে হোমোজেনিটি বা একরকম ইউনিফর্মিটি রয়েছে তা নয়, আমরা ডাইভার্সিটি দেখি। তাহলে এই ডাইভার্সিটিগুলোকে যে তুমি অনুধাবন করবে সেটা কিন্তু রিসার্চের মাধ্যমেই সম্ভব। অর্থাৎ আমি এখানে বসে নিশ্চয়ই বেলদাতে কী হচ্ছে আমার পক্ষে বোঝা সম্ভব নয়, যতক্ষণ না আমি সেখানে গিয়ে নিজে থেকে স্টাডি করব বা তোমাদের হেল্প নেব। আমি কলকাতায় বৃষ্টি হচ্ছে মানে বেলদাতে বৃষ্টি হচ্ছে, কলকাতায় এটা হচ্ছে মানে বেলদাতে ওটা হচ্ছে বলতে পারি না। তাহলে এই ডাইভার্সিটিকে ধরার জন্য প্রপারলি আমাদের রিসার্চের প্রয়োজন হয়। এবং গিভিং ভয়েস, তোমার যে কিছু বলার থাকতে পারে, তোমারও যে কিছু করার থাকতে পারে, সেই জায়গাটাকে কিন্তু রিসার্চের মাধ্যমে তুলে ধরা হয়। আর নতুন তত্ত্ব গঠনটাও কিন্তু এই রিসার্চের মাধ্যমেই হয়ে থাকে। তাহলে এই বিভিন্ন কারণগুলোর দ্বারা আমরা কিন্তু রিসার্চকে অনুধাবন করার চেষ্টা করি, যে এই এই কারণগুলোর জন্য রিসার্চ ইজ ইম্পর্টেন্ট বা রিসার্চ ইজ সিগনিফিকেন্ট, বা তার রেলেভেন্স বা প্রাসঙ্গিকতা আমরা বোঝার চেষ্টা করি। এখন আমরা যদি পারপাসেস অফ রিসার্চ বলি, আমাদের একজন প্রখ্যাত সমাজতাত্ত্বিক এবং সমাজবিজ্ঞানী যিনি মেথোডোলজির বই লিখেছেন, আর্ল ব্যাবি, তিনি দ্য প্র্যাকটিস অফ সোশ্যাল রিসার্চ বলে একটা বই আছে, ওখানে লিখেছিলেন যে সায়েন্টিফিক সোশ্যাল রিসার্চ ইজ অলওয়েজ অ্যান এন্টারপ্রাইজ ডেডিকেটেড টু ফাইন্ডিং আউট, অর্থাৎ খালি খুঁজে বের করো, কী নতুন তুমি দেখতে পাচ্ছ সেটাই খুঁজে বের করো। তুমি হয়তো খুব সামান্যই নতুন পেলে, কিন্তু তাও তোমাকে সেটা দেখতে হবে। এবং সেই সূত্র ধরে ব্যাবিকে অনুসরণ করে এবং অন্যান্য যারা আমাদের সোশ্যাল রিসার্চের প্রপোনেন্ট, তাদের সূত্র ধরে বলছি যে তিনটে মূল উদ্দেশ্য বা পারপাস কিন্তু রিসার্চের থাকে। একটা হচ্ছে এক্সপ্লোরেশন বা এক্সপ্লোরেটারি রিসার্চ ডিজাইন, যেটাকে আমরা বলি উদ্ঘাটন, ডেসক্রিপশন বা ডেসক্রিপটিভ রিসার্চ ডিজাইন, আর এক্সপ্লানেশন বা বর্ণনামূলক বা ব্যাখ্যামূলক। এটা যেহেতু আমি আগেও খানিকটা আলোচনা করেছিলাম এক্সপ্লোরেশন, ওইগুলো আমি আর ডিটেলসে গেলাম না। এরপরেতে আমরা দেখছি যে আমি এক্সপ্লোর করতে চাই কি, আমি ডেসক্রাইব করতে চাই বা আমি এক্সপ্লেন করতে চাই, সেই ভিত্তিতে আমার কিন্তু কয়েকটা রিসার্চ স্ট্র্যাটেজি বা ডিজাইন আমার কিন্তু ফিক্স হয়ে যাচ্ছে। এবং সেই অনুযায়ী আমরা রিসার্চ ডিজাইনকে বা স্ট্র্যাটেজিকে তিনটে ভাগে ভাগ করতে পারি, কোয়ান্টিটেটিভ হয়, কোয়ালিটেটিভ হয় আর মিক্সড মেথডস হয়। কোয়ান্টিটেটিভ রিসার্চ কি, এইখানে আমরা বলে থাকি কি যে এটার জেনারেল ওরিয়েন্টেশনটা হচ্ছে যে কোয়ান্টিফিকেশন বা সংখ্যা তত্ত্বের মাধ্যমে এক্সপ্লানেশনের উপরে তো জোর দেওয়া, অর্থাৎ এখানে এমফাসাইজ করা হয় কোয়ান্টিফিকেশন ইন দ্য কালেকশন অ্যান্ড অ্যানালিসিস অফ ডেটা, অর্থাৎ তুমি যে ডেটা কালেক্ট করছো সেখানে তুমি কতটা কোয়ান্টিফাই করতে পারছো সেইটার উপরে গুরুত্ব দেওয়া, সংখ্যার ভিত্তিতে তুমি এটাকে অ্যানালাইজ করছো, ডেটা কালেক্টও করছো অ্যানালাইজও করছো। এক্ষেত্রে আমরা একটা ডিডাক্টিভ অ্যাপ্রোচ দেখে থাকি। ডক্টর চৌধুরী, একটু নেক্সট স্লাইডটা প্লিজ দিয়ে দেবেন। থ্যাংক ইউ। আচ্ছা, এখানে আমরা আর একটা ডিডাক্টিভ অ্যাপ্রোচও কিন্তু দেখতে পাচ্ছি। কোয়ান্টিটেটিভ রিসার্চের ক্ষেত্রে ডিডাক্টিভ অ্যাপ্রোচটা কিন্তু আমরা প্রাইমারিলি সব ক্ষেত্রেই দেখতে পাই। তার মানে ডিডাক্টিভ মানে কি, আমার হাতে অলরেডি কিছু রয়েছে, সেটা আমি পড়লাম, তার থেকে আমি কিছুটা বড় করলাম বা ধার করলাম, দিয়ে নিজের কিছু আইডিয়াস সাজালাম, এবারে সেইগুলোকে টেস্ট করে দেখছি যে ওই আগেরগুলোর সাথে মিলছে না মিলছে না, একটু মিলছে কি অনেকটা মিলছে, এই বিষয়টা, তাহলে ডিডাক্টিভ অ্যাপ্রোচ। আর এক্ষেত্রে এই কোয়ান্টিটেটিভ রিসার্চের ক্ষেত্রে আমরা দেখি কি,
ন্যাচারাল সায়েন্সের মডেল, ওই যে পজিটিভিজম যেটাকে আমরা বলে থাকছিলাম, সেই ন্যাচারাল সায়েন্স মডেলকে কিন্তু ফলো করা হয়, আর অবজেক্টিভ আর এক্সটার্নাল রিয়ালিটির ওপরে জোর দেওয়া হয়। মানে আবার সেই দেখো, মানে রিসার্চের বিষয়টা এমন, প্রত্যেকটা জায়গায় কিন্তু কোথাও সেই একই জায়গায় একদম সূচনাতে কিন্তু ফিরে যাচ্ছে, প্রত্যেকটা জায়গা থেকেই কিন্তু আমরা ওই জায়গায় চলে যেতে পারছি। তাহলে এখানে ওই এক্সটার্নালিটি অবজেক্টিভিটির ওপরেতে জোর দেওয়া হয়, মানে নিরপেক্ষ থাকো এবং বাইরে থেকে দেখো। থিওরি টেস্টিংয়ের ওপরে জোর দেওয়া হয়, যে একটা তত্ত্বকে টেস্ট করে দেখা সেটা ঠিক না ভুল, কতটা কি তার ভুল বা ঠিক হয়েছে, কতটা অ্যাকসেপ্ট করা যাচ্ছে, কতটা রিজেকশনে যাচ্ছে, সেই ব্যাপারগুলো। এখানে স্ট্যাটিস্টিক্যাল মেথডস ইউজ করা হয়, যেটা কোয়ান্টিটেটিভ রিসার্চের একটা অন্যতম প্রধান জায়গা, এবং এই স্ট্যাটিস্টিক্স নিয়ে আমি তোমাদের পরেও আলোচনা করব। তো স্ট্যাটিস্টিক্যাল মেথডস ইউজ করা হয় এবং অধিকাংশ ক্ষেত্রে র্যান্ডাম স্যাম্পলিংকে ইউজ করা হয়। আর ডেটা কালেকশানের যে স্ট্র্যাটেজিসগুলো, মানে ধরো আমি সার্ভে করছি, সার্ভে করার জন্য কোয়েশ্চেনেয়ার আমি ফর্ম করলাম, সেই কোয়েশ্চেনেয়ারটা সবার জন্য একই রকম স্ট্যান্ডার্ডাইজড, এবং সেখানে সেইগুলো ইউজুয়ালি স্ট্রাকচার্ড হয়, সেখানে কিন্তু আনস্ট্রাকচারের খুব একটা জায়গা থাকে না। আর যখন ডেটা অ্যানালিসিসও আমি করছি, সেটাও কিন্তু স্ট্যাটিস্টিক্যাল টেকনিকের ওপরেতে অনেক বেশি জোর দিচ্ছে। তাহলে এইভাবে আমরা কোয়ান্টিটেটিভ রিসার্চকে একটা আইডিয়া করতে পারি, যে আচ্ছা আইডিয়ালি কোয়ান্টিটেটিভ রিসার্চ এই ধরনের হয়। এবারে কোয়ান্টিটেটিভ রিসার্চটা অনেক পুরনো, কোয়ালিটেটিভ রিসার্চ হয়তো ছিল কিন্তু অত প্রসিদ্ধ ছিল না। পরবর্তীকালে আমরা সেই হিস্ট্রি পড়তে গিয়ে দেখলাম যে পরবর্তীকালে এটা অনেকটাই বেশি তোমার ফোরফ্রন্টে চলে এসেছে। এখানে আবার সংখ্যার ওপর গুরুত্ব না দিয়ে ওয়ার্ডসের ওপর বা তোমার শব্দের ওপরে বেশি গুরুত্ব দেওয়া হয়। তুমি কি বলছো, কি লিখছো, কি দেখছো, সেটাকে কিভাবে এক্সপ্লেন করছো, এই শব্দ চয়নের ওপরে এবং শব্দের ব্যবহারের ওপরে বেশি গুরুত্ব কিন্তু দেওয়া হয়। প্রিডমিনেন্টলি এটা একটা ইন্ডাকটিভ অ্যাপ্রোচ, অর্থাৎ তুমি প্রথমে ছোট থেকে বড়র দিকে যাচ্ছ। তুমি ওই আমরা মাইক্রো অ্যান্ড ম্যাক্রো পড়ি, সেই রকম, যে আমি প্রথমে নিজেরটা দিয়ে বোঝার চেষ্টা করলাম, তারপর নিজের কমিউনিটি দিয়ে বোঝার চেষ্টা করলাম, তারপরেতে নিজের পুরো লার্জার সোসাইটি দিয়ে বোঝার চেষ্টা করলাম। তাহলে আমি ক্রমশ ছোট থেকে বড়র দিকে যাচ্ছি এবং তখন গিয়ে জেনারেলাইজ করছি। তাহলে আমরা কিন্তু কোয়ালিটেটিভের ক্ষেত্রে সেটা দেখতে পাচ্ছি, যেটা কোয়ান্টিটেটিভের ক্ষেত্রে কিন্তু নয়। কোয়ান্টিটেটিভ কিন্তু ডিডাকটিভ, রিজেক্ট করে হচ্ছে এরা ন্যাচারাল সায়েন্সের মডেলকে এবং পজিটিভিজমকে, আর ইন্টারপ্রিটেশনকে বেশি জোর দেয়। ইন্টারপ্রিটেশনের উপরে অনেক বেশি জোর দেওয়া হয়। ওই যে আমরা ইন্টারপ্রিটিভিজম, কনস্ট্রাকশনিজমের কথা বললাম, সেগুলো সবই কিন্তু ওই ফেনোমেনোলজি বলো, ক্রিটিক্যাল থিওরি বলো, আমাদের সিম্বলিক ইন্টারাকশনিজম বলো, এথনোমেথডোলজি বলো, এগুলো সব কিন্তু কোয়ালিটেটিভ রিসার্চেরই এক একটা প্রকৃষ্ট উদাহরণ। আর এখানে ওই ইমার্জেন্ট প্রপার্টির ওপরেতে জোর দেওয়া হচ্ছে, তার মানে হচ্ছে নতুন কনস্ট্রাকশন বা ক্রিয়েশনের ওপরে জোর দেওয়া হচ্ছে। আর কিসের ওপরে জোর দেওয়া হচ্ছে? না, এক্সপ্লোরেশন, এই যে একটু আগে বললাম, এক্সপ্লোর করা বা নতুন কিছু খুঁজে বের করা। আমি যদি আগের কিছু নাই পড়ে থাকি, তাহলে তো আমাকে সবটাই নতুনভাবে খুঁজে বের করতে হচ্ছে। তাহলে সেই নতুন খুঁজে বের করাটা বা এক্সপ্লোরেশনটা এখানে কিন্তু ইম্পর্টেন্ট। আর স্যাম্পল সিলেকশনটা এখানে মূলত কেস স্পেসিফিক হয়, কোন ক্ষেত্রে কিভাবে করব সেটা আমার কাছে বেশি ইম্পর্টেন্স পায়, এবং মূলত পারপাসিভ স্যাম্পলিং, সেই জন্য আমরা উদ্দেশ্যমূলক বা পারপাসিভ স্যাম্পলিং কিন্তু ব্যবহার করি। আর ডেটা কালেকশন যে স্ট্র্যাটেজিসগুলো বা টেকনিক্সগুলো, তার মধ্যে আমরা দেখছি কি ইন্টারভিউ করা হয়, ইনডেপথ ইন্টারভিউ, যেখানে ফেস টু ফেস তুমি ইন্টারভিউ নিলে, যেখানে কোনো স্ট্রাকচার্ড কোয়েশ্চেনেয়ার থাকলো না, যেখানে একটা ওপেন এন্ডেড তোমার ইন্টারভিউ শিডিউল থাকলো, বা আনস্ট্রাকচার্ড কোয়েশ্চেনেয়ার থাকলো, যেখানে তুমি যা তোমার রেসপন্ডেন্ট বলছে তুমি সেগুলো নোট ডাউন করতে পারছো, তুমি সেগুলো লিখে নিতে পারছো, সেই স্ট্র্যাটেজিসগুলো আমরা ইউজ করি। আমরা ন্যারেটিভ ইউজ করি, যে আমি যা বলছি ওই ইনভার্টেড কমার মধ্যে সেটাকেই লিখে নেওয়া হলো, যখন তুমি তোমার রিসার্চে সেটা ব্যবহার করছো
ওই রকম ইনভার্টেড কমার মধ্যেই আমার ন্যারেটিভ হিসেবে বা উক্তি হিসেবে সেটাকে ব্যবহার করছো। সেখানে কিন্তু তুমি নিজের মন থেকে আর কিছু অ্যাডিশন বা অল্টারেশন করছো না। আর এক্ষেত্রে আমরা যেমন কোয়ান্টিটেটিভের ক্ষেত্রে একটা স্ট্যাটিস্টিক্যাল জেনারেলাইজেশন বা ওই এত পার্সেন্ট এই বলেছে অত পার্সেন্ট ওই বলেছে, এই যে কিছুদিন আগেই আমাদের যে পশ্চিমবঙ্গের ভোট হলো, ওপিনিয়ন পোলসগুলো দেখাতো, সেইগুলো হচ্ছে কোয়ান্টিটেটিভ। এবারে যখনই আমরা ওখানে হয়তো কেনর প্রশ্নও পেয়েছি, একে কেন ভোট দেবো, ওকে কেন ভোট দেব না, সেগুলো হ্যাঁ নাতে প্রশ্ন হতো এবং পার্সেন্টেজ বের করা হতো, যার ফলে আমরা ওই স্ট্যাটিস্টিক্স পেয়ে যেতাম। কিন্তু সেটা না করে আমি যদি ওই প্রশ্নগুলোকে ওপেন রেখে দিই এবং সেখান থেকে জানার বা বোঝার চেষ্টা করি যে কে কতটা এফিশিয়েন্টলি কাজ করছে, কাকে ভোট দেবো আর কাকে ভোট দেবো না, তাহলে কিন্তু আমি একটা থিওরিটিক্যাল জায়গায় পৌঁছতে পারি। এবং কোয়ালিটেটিভ রিসার্চ হেল্পস আস টু জেনারেলাইজ থিওরিটিক্যালি। এবারে এই যে কোয়ালিটেটিভ অ্যান্ড কোয়ান্টিটেটিভের কথা আমরা দেখলাম, এগুলো হয়তো তোমরা নিজেরাও তোমাদের সিলেবাসের মধ্যে পড়েছো বা পড়ছো, কিন্তু এর বাইরেও আর একটা রিসার্চ আছে যেটাকে আমরা বলি মিক্সড মেথডস রিসার্চ, এবং যেটা না তুলনায় অনেকটাই নতুন। এবং এই মিক্সড মেথডস রিসার্চের ক্ষেত্রে কি হয়, ডেটা কালেকশন বলো, ডেটা অ্যানালিসিস বলো, ইনফারেন্স টেকনিক্স বলো, সব ক্ষেত্রেই কোয়ালিটেটিভ আর কোয়ান্টিটেটিভকে একসঙ্গে ইউজ করা হয়। কখনো হয়তো ডেটা কালেকশানে তুমি কোয়ালিটেটিভ বেশি ইউজ করলে কোয়ান্টিটেটিভ কম, আবার অ্যানালিসিসে হয়তো কোয়ালিটেটিভ কোয়ান্টিটেটিভ দুটোই করলে কেউ কোনোটা বেশি কোনোটা কম, কিন্তু দুটোকে সাইমালটেনিয়াসলি তুমি ইউজ করছো, যার ফলে মনে করা হয়, যারা কিনা মিক্সড মেথডসের পক্ষপাতী তারা মনে করেন যে এটা অ্যাকচুয়ালি আমাদের বেটার আন্ডারস্ট্যান্ডিং দিতে পারে, যেটা আমরা ওই শুধুমাত্র স্ট্যাটিস্টিক্স দিয়ে বুঝতে পারি না বা শুধুমাত্র এ কী বলেছিল ও কী বলেছিল জায়গা থেকে বুঝতে পারি না, সেখানে এইটা কিন্তু দুটোর মেলবন্ধন ঘটায় বলে এটা কিন্তু মিক্সড মেথডস রিসার্চটা আমাদের কাছে একটু বেশি হয়তো অ্যাকসেপ্টেন্স পেতে পারে, এটা মনে করা হয়, এবং এটা অনেকটাই আধুনিক বা নতুন। এখানে মিক্সড মেথড ইউজ করা হয়, অর্থাৎ আমি হয়তো কোয়েশ্চেনিয়ার দিলাম, তার মধ্যে কিছু স্ট্রাকচার্ড কোয়েশ্চেন্স থাকলো, কিছু আবার আনস্ট্রাকচার্ড ইন্টারভিউস নিলাম, কিছু ন্যারেটিভস ইউজ করলাম, কিছু কেস স্টাডিজ ইউজ করলাম, কিছু আমি তাদের বডি ল্যাঙ্গুয়েজ অবজার্ভ করলাম, এইরকম সব রকম মিলিয়ে আমি মিক্সড মেথডস ইউজ করছি। এখানে ডমিনেন্ট প্যারাডাইম কি হতে পারে, না প্র্যাগমেটিজম হতে পারে, ট্রান্সফরমেটিভ পার্সপেক্টিভ হতে পারে, কনস্ট্রাকটিভিজম হতে পারে, পোস্ট পজিটিভিজম আর পজিটিভিজম হতে পারে, অর্থাৎ এই যেগুলো অলরেডি এস্টাবলিশড প্যারাডাইমস সেইগুলোর মধ্যে থেকে একাধিক বেছে নিয়ে তুমি কিন্তু কাজটা করতে পারছো, সেই জন্যই আমরা এটাকে মিক্সড মেথডস বলছি। এবং এই জায়গাতেই একজন তোমার কোয়ালিটেটিভ রিসার্চার নরম্যান ডেনজিন, তিনি আবার এই জায়গাটাতেই বলেছিলেন ট্রায়াঙ্গুলেশন বলে আরেকটা পদ্ধতির কথা, যেখানে আমরা ওই একাধিক পদ্ধতি, তিনি কোয়ালিটেটিভ কোয়ান্টিটেটিভ এইভাবে ভেঙে বলেননি, মেনশন করে না, যেটা মিক্সড মেথডসের ক্ষেত্রে বলা হয়, তিনি বলেছিলেন যে একাধিক পদ্ধতি কিন্তু আমরা ইউজ করতে পারি, ইভেন একাধিক পদ্ধতি বিদ্যাও আমরা ইউজ করতে পারি, মেথোডোলজিস অ্যাজ ওয়েল অ্যাজ মেথডস দুটোই কিন্তু আমরা, আ নাম্বার অফ মেথডস অ্যান্ড আ নাম্বার অফ মেথোডোলজিস ক্যান বি ক্লাবড টুগেদার, এবং এই যে একসঙ্গে করে আমরা যখন কাজটা করি তখন সেটাকে ডেনজিন নাম দিয়েছিলেন ট্রায়াঙ্গুলেশন। হ্যাঁ, এবং বলেছিলেন যে যারা এই ধরনের কাজ, বিশেষত উনি দেখিয়েছিলেন কোয়ালিটেটিভ রিসার্চাররাই এই ধরনের কাজ করতে বেশি আগ্রহী বা তারা বেশি ইন্টারেস্টেড, এবং এই প্রসঙ্গে তিনি ব্রাইকোলিয়ার ব্রাইকোলেজ এই কয়েকটা কথাও বলেছিলেন যে যারা রিয়ালিটিকে অবজার্ভ করে তার মধ্যে থেকে খোঁজার চেষ্টা করে এবং তারা কনস্ট্রাকশনিজম বা কনস্ট্রাকটিভিজমের ওপরে জোর দেয়, এবং ওই আবার ট্রায়াঙ্গুলেশনের দিকেও তারা কিন্তু ইন্টারেস্টেড, এই জায়গা থেকে তিনি এই কনসেপ্টগুলোকে ইউজ করেন। তাহলে মিক্সড মেথডসের ক্ষেত্রে আমরা দেখছি কি, যে যাতে তুমি আরও ভালোভাবে একটা গবেষণা করতে পারো তার কিছু নতুন নতুন দিক কিন্তু তোমার সামনে উঠে আসছে, এবং এখানে যে ডেটা আমরা কালেক্ট করি বা ডেটা রিপ্রেজেন্ট করি সেইগুলো ন্যারেটিভ আর নাম্বার বেসড দুটোই হয়। আর পারপাস অফ রিসার্চ কি হয়,
এক্সপ্লোরেটরি হতে পারে, যেটা আমরা আগেই পড়ছিলাম, উদ্ঘাটনমূলক, অ্যাজ ওয়েল অ্যাজ কনফার্মেটরি, যে আগেরটাকে কনফার্ম করা হলো। তাহলে দু ধরনের পারপাসই আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ইন্ডাকটিভ ডিডাকটিভ দুটো লজিকই অ্যাপ্লাই করা যেতে পারে। প্রবাবিলিটি স্যাম্পলিং বা র্যান্ডাম আমরা দেখছিলাম, মানে যেটা কোয়ান্টিটিভের ক্ষেত্রে হয়। আবার কোয়ালিটেটিভের ক্ষেত্রে পারপাসিভ স্যাম্পলিং আমরা যে ইউজ করে থাকি, সেটাও আমরা এক্ষেত্রে দেখতে পাচ্ছি যে একাধিক স্যাম্পলিং টেকনিক্স। তুমি প্রথমে হয়তো ভাবলে যে আমি পারপাসিভ ইউজ করব, যে আমি হয়তো স্টাডি করতে চাইছি যে 2020 থেকে 2021 সালের মধ্যে পশ্চিমবঙ্গে এডুকেশনের ওপরেতে কোভিডের কী ইম্প্যাক্ট হয়েছে, এবং সেখানে আমি স্টুডেন্টের পয়েন্ট অফ ভিউ নিতে চাই। তাহলে আমি হয়তো প্রথমে আমি হয়তো ভাবলাম যে না, আমি শুধু সরকারি কলেজ বাছব, তাহলে আমি সিলেকশনটাকে ছোট করছি। হ্যাঁ, এবারে এই যে সিলেকশন ছোট করছি, সেখানে তার মানে আমি হয়তো সিস্টেম্যাটিক স্যাম্পলিংয়ের জায়গায় চলে গেলাম বা ক্লাস্টার স্যাম্পলিংয়ের জায়গায় চলে গেলাম, যে প্রথমে আমি সরকারি কলেজ, সরকারি কলেজ থেকে প্রত্যেকটা স্টেট থেকে একটা করে নেব, এই রকম ভাবলাম। প্রত্যেকটা স্টেট থেকে একটা করে নেওয়ার পরেতে সেখান থেকে, মানে একটা করে কলেজ বাছার পরেতে আমি সেখান থেকে কতজন করে নেব সেটা আমাকে ভাবতে হবে। এবারে সেখানে হয়তো আমি একটা ক্রাইটেরিয়া রাখলাম যে যারা হয়তো ধরো একটা আগের সেমিস্টারেতে একটা এত পার্সেন্ট নাম্বার পেয়েছে, শুধুমাত্র সেই ছেলে মেয়েদের আমি নেব। যারা এডুকেশনটাকে আরও ফার্দার কন্টিনিউ করতে চায়, শুধুমাত্র তাদেরকে আমি নেব। তাহলে কি ওখানে একটা পারপাস চলে আসলো? তাহলে আমি একই সাথে কিন্তু একাধিক স্যাম্পলিং টেকনিককে এখানে ইউজ করছি। সো আগেন ইট ইজ মিক্সড ডেটা অ্যানালিসিস যখন আমরা করছি, থিম্যাটিক করছি, স্ট্যাটিস্টিক্যাল করছি, দুটোই করছি, কখনো কখনো ডেটা কনভার্টও করছি। তাহলে এই যে থিম্যাটিক অ্যানালিসিস মানে কোয়ালিটেটিভ, স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস মানে কোয়ান্টিটেটিভ, এই সব কিছুকে মিলিয়ে আমরা করবার কিন্তু চেষ্টা করছি। এবং ওই যে মেথডোলজিক্যাল ট্রায়াঙ্গুলেশনের কথা আমি বললাম, যে এইভাবে আলটিমেটলি মাল্টি মেথডস বা মিক্সড মেথডসের থেকে আমরা একটা মাল্টি মেথডোলজির জায়গায় যাচ্ছি, যেটা আমাদেরকে হয়তো আরও ভালোভাবে গবেষণা করতে সাহায্য করছে। এবং এখানে দেখো আমি জাস্ট এই পিকচারটা দিয়েছি এই কারণে যে যাতে এই তিনটে ধরনের যে রিসার্চ, কোয়ালিটেটিভ, কোয়ান্টিটেটিভ অ্যান্ড মিক্সড মেথডস, সেটার একটা কম্প্যারিজনের জায়গা। কোয়ান্টিটেটিভের লোকজন মানে বলছে যে তাদেরটাই বেস্ট, অবভিয়াসলি কোয়ালিটেটিভ বলবে না তাদেরটা বেস্ট। এবারে যে মিক্সড মেথডস রয়েছে, যে মাঝখানে রয়েছে, সে বলছে কি যে এইটা ওইটা কোনোটাই বেস্ট না, তুমি কি নিয়ে রিসার্চ করবে সেটাই সবচেয়ে ইম্পর্টেন্ট, সুতরাং কিভাবে করবে সেটা এটা ওটা মিলিয়ে করো, সেটাতে তুমি বেটার রেজাল্টস পাবে। তাহলে এই জায়গাটা আমাদেরকে কিন্তু বুঝতে হবে যে সোশ্যাল রিসার্চ করতে গেলে আমাদেরকে নিজেদের সময়ের উপযোগী পদ্ধতিতে, প্রক্রিয়াতে রিসার্চ করতে হবে। আগে হতো বলে সেই নিয়ে বসে থাকলে কিন্তু চলবে না। এখন আমরা কোয়ান্টিটেটিভ রিসার্চের যে তোমার কথা বলছিলাম, কোয়ান্টিটেটিভ রিসার্চ বা যেটাকে আমরা পরিসংখ্যাগত বা তোমার সংখ্যাগত গবেষণা বলে থাকি, সেক্ষেত্রে আমরা দেখলাম দু একবার কিন্তু সোশ্যাল স্ট্যাটিস্টিক্সের কথাটা উঠে এসেছে। এবারে এই যে স্ট্যাটিস্টিক্স, তাহলে তার নিশ্চয়ই একটা গুরুত্ব আছে গবেষণায়, নইলে এত বড় বড় মানুষজন তারা কখনো এটাকে ইউজ করতেন না। এবং এই যে স্ট্যাটিস্টিক্সটা কি সেটাকে আমরা প্রথমে একটু বোঝার চেষ্টা করব। তাহলে দেখো আমি কিন্তু আমার আলোচনার দ্বিতীয় পর্যায়েতে চলে এসেছি। স্ট্যাটিস্টিক্স বলছে কি আর কমনলি রিগার্ডেড অ্যাজ এ কালেকশন অফ নিউমেরিক্যাল ফ্যাক্টস দ্যাট আর এক্সপ্রেসড ইন টার্মস অফ সামারাইজিং স্টেটমেন্টস অ্যান্ড দ্যাট হ্যাভ বিন কালেক্টেড ইদার ফ্রম সেভারেল অবজারভেশনস অর ফ্রম আদার নিউমেরিক্যাল ডেটা। অর্থাৎ কোনো বিষয় সম্পর্কে কোনো স্টেটমেন্ট, কোনো সেগুলোকে সামারাইজ করবার জন্য তুমি যখন নিউমেরিক্যাল ডেটা দিয়ে সেটাকে এক্সপ্লেন করবার চেষ্টা করছো বা সংখ্যা দিয়ে সেটাকে বোঝানোর চেষ্টা করছো, তখন আমরা সেটাকে স্ট্যাটিস্টিক্স বলছি। স্ট্যাটিস্টিক্সকে আমরা মানে ধরো আমরা কী কী কতগুলো অবজার্ভ করছি, আমি 50 জন স্টুডেন্টকে অবজার্ভ করলাম, তাহলে সেখানে 50 রেসপন্ডেন্টস কিন্তু আমার কাছে একটা স্ট্যাটিস্টিক্যাল তোমার জায়গাতে বা পজিশনেতে কিন্তু চলে আসলো। এবারে 50 জন কী বলছে না বলছে, তার হ্যাঁ না, তার পার্সেন্টেজ, সেগুলো আমাকে ফার্দার বুঝতে সাহায্য করবে।
স্ট্যাটিস্টিক্স কে আর কিভাবে আমরা ডিফাইন করতে পারি, না ইট মে অলসো বি রিগার্ডেড অ্যাজ এ মেথড অফ ডিলিং উইথ ডেটা? অর্থাৎ তুমি যে ডেটা কালেক্ট করছো, কালেক্ট করে তুমি কি করবে? তোমার মনের মধ্যে খুব স্বাভাবিকভাবেই কিন্তু কোনো দ্বন্দ্ব আসতে পারে যে আমি কিভাবে এটাকে নিয়ে এগোবো। সেই জন্য এই মেথডটাকে স্ট্যাটিস্টিক্স তোমাকে হেল্প করছে এই মেথডটা চুজ করতে যে তুমি ডেটাটাকে নিয়ে কি করবে। এবং সোশ্যাল স্ট্যাটিস্টিক্স মানে কি? ইট অ্যাকচুয়ালি ডিলস উইথ ডেটা ফ্রম দ্য সোসাইটি, অর্থাৎ সমাজ থেকে আমরা যে ডেটাগুলো পাচ্ছি সেইটা নিয়ে এটা ডিল করছে। এখন আমি আজকের আমার পুরো আলোচনাতেই একটু হিস্ট্রিটার ওপরে বেশি জোর দিয়েছি, কারণ কি আমাদের যখন পাঠ্যক্রমেতে তো এত বেশি হিস্ট্রি থাকে না, স্ট্যাটিস্টিক্সের বলো বা রিসার্চের বলো। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের অত সময় থাকে না যে এগুলো আমরা পড়বো, কারণ আমাদের সময় তো চলে যায় সেমিস্টারের পড়া পড়ে সেটার পরীক্ষা দিতে। সেই জন্য আমি ভেবেছিলাম যে আজকে একটু ব্যাকগ্রাউন্ডগুলো তোমাদেরকে জানানোর। এবং হিস্ট্রি অফ সোশ্যাল স্ট্যাটিস্টিক্সের ক্ষেত্রে আমরা দেখছি যে হিউম্যান নলেজের ওপরে কিন্তু স্ট্যাটিস্টিক্সের একটা, মানে স্ট্যাটিস্টিক্স সেটাকে প্রেজেন্ট করবার জন্য একটা ভীষণ ইম্পর্টেন্ট রোল কিন্তু প্লে করে। এবং বিভিন্ন সোশ্যাল সায়েন্সেসগুলোতে লাইক ফিলসফি, লজিক, সোশিওলজি, ইকোনমিক্স, পলিটিক্স, ন্যাচারাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সায়েন্সেস, সব ক্ষেত্রেই কিন্তু স্ট্যাটিস্টিক্সের খুব ইম্পর্টেন্ট রোল রয়েছে। এবং স্ট্যাটিস্টিক্স আমাদেরকে কি বলছে, না তোমাকে নতুন কিছু মডেলস তৈরি করতে বলছে, নতুন কিছু মেথডোলজি অ্যাপ্লাই করতে বলছে, নতুনভাবে র্যাশনালাইজ করতে বলছে, নতুন মেথডস ফলো করতে বলছে। এইভাবে আলটিমেটলি কিন্তু হিউম্যান রিয়ালিটিকে কম্প্রিহেন্সিভ ওয়েতে বা খুব ভালোভাবে বোঝার জন্য তোমাকে কিন্তু ইনফ্লুয়েন্স করছে। এখন এই ধরনের চিন্তাভাবনা আস্তে আস্তে, মানে এটা তো যে কোনো একদিনে আসে না, আমরা প্রত্যেক ক্ষেত্রেই দেখে থাকি যে যখনই কোনো জিনিসের সূত্রপাত হয় বা সূচনা হয় তার ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা কারণ থাকে বা কিছু সোশ্যাল ইনস্ট্যান্সেস বা ইভেন্টস কিন্তু থাকে যেগুলোর ফলস্বরূপ আমরা কোনো একটা মেথড বা কোনো একটা পার্টিকুলার টপিক এইগুলোকে সিলেকশন করে থাকি। তো সোশ্যাল স্ট্যাটিস্টিক্সের ক্ষেত্রে আমরা দেখছি যে 20th century ক্ষেত্রে বেশিভাবে আমরা এটার ইউজ কিন্তু দেখতে পাই। তার আগে অল্প বিস্তর ইউজ করা হতো, কিন্তু 20th century বা বিংশ শতকে সোশ্যাল স্ট্যাটিস্টিক্সের ইউজটা সোশিওলজি বা আদার সোশ্যাল সায়েন্সেসের ক্ষেত্রে সেটা কিন্তু আরও বেড়ে গেছে। এখন আমি তোমাদেরকে কয়েকজন আর্লি প্রপোনেন্টের কথা জানাবো যাদের হাত ধরে সোশ্যাল স্ট্যাটিস্টিক্সকে আমরা কিন্তু চিনতে শিখছি। এবং তার মধ্যে আমি একজনের নাম দেখো উল্লেখ করেছি, অ্যাডলফ কুয়েটলেট। তিনি ছিলেন একজন বেলজিয়ান সোশ্যাল স্ট্যাটিস্টিশিয়ান অ্যান্ড আ ফোর রানার ইন ডেমনস্ট্রেটিং দ্য ইম্পর্টেন্স অফ স্ট্যাটিস্টিক্স টু সোশ্যাল সায়েন্স। অর্থাৎ এই যে বেলজিয়ান ভদ্রলোক, তিনি স্ট্যাটিস্টিশিয়ান ছিলেন এবং তিনি উপলব্ধি করেছিলেন যে সামাজিক রিয়ালিটি বা বাস্তবকে বুঝতে গেলে শুধুমাত্র কোয়ালিটেটিভ ওয়েতে ইট ইজ নট পসিবল। তুমি তো অত মানুষকে সব গিয়ে গিয়ে জিজ্ঞেস করা, তাদেরকে অ্যানালাইজ করা তুমি করতে পারবে না, সুতরাং তোমাকে কিন্তু কিছু কোয়ান্টিফিকেশনের ওপরে বা সংখ্যাতত্ত্বের ওপরে জোর দিতেই হবে। এবারে ওনার মাথায় এইগুলো কোথা থেকে আসলো? না, উনি আবার ম্যালথাসের কাছ থেকে, ফোরিয়ারের কাছ থেকে, লাপেসের কাছ থেকে, এনাদের কাছ থেকে উনি আবার এই আইডিয়াটা বড় করেছিলেন। দেখেছিলেন যে ম্যালথাস যখন তার পপুলেশনের থিওরি লিখছেন সেখানে তিনিও কিন্তু স্ট্যাটিস্টিক্সের ওপরে জোর দিচ্ছেন, লাপ্লেস যখন তার সোশ্যাল রিয়ালিটির কথা লিখছেন সেগুলোতেও তিনি জোর দিচ্ছেন। অর্থাৎ কুয়েটলেটের মনে হলো যে সোশ্যাল রিয়ালিটিকে অনুধাবনের জন্য যদি আমি সংখ্যাগুলোকে ইউজ করতে পারি, কতটা হিউম্যান অ্যাকশনস কোন ক্ষেত্রে কীভাবে হচ্ছে, কেন হচ্ছে, তার পার্সেন্টেজ, তার সংখ্যা, এগুলো যদি আমি ডিটেলস বলতে পারি তাহলে অ্যাকসেপ্টেবিলিটি আরও বেশি বাড়বে। এবং স্ট্যাটিস্টিক্স কী করে? না, স্ট্যাটিস্টিক্স অ্যাকচুয়ালি এমফাসাইজ করে দ্য রেগুলারিটি অফ সোশ্যাল প্রসেসেস। অর্থাৎ যে সামাজিক প্রক্রিয়াগুলো আমরা দেখে থাকি বা আমাদের সামনে চলতে থাকে সেইগুলোর মধ্যে একটা রেগুলারিটি প্যাটার্ন আছে কি না, সেটা গবেষণাও যেমন আমাদের হেল্প করে,
সেই রকম স্ট্যাটিস্টিক্সও কিন্তু সেটা জানতে এবং সেটা বুঝতে আমাদেরকে সাহায্য করে। এবং স্ট্যাটিস্টিক্স কিন্তু কোনো অ্যাক্সিডেন্টাল কোনো কেসকে ও কখনোই ধর্তব্যের মধ্যে আনে না, কারণ ও বলে যে অ্যাক্সিডেন্টাল কোনো কেস কিন্তু অফবিট হয়ে যাচ্ছে। আমি প্যাটার্ন ধরতে চাই এবং সেটা সম্ভব ওই স্ট্যাটিস্টিক্সের থ্রু দিয়ে। ওই যে আমরা দেখি না যে 10 জনের মধ্যে কতজন হ্যাঁ বললো কতজন না বললো, দিয়ে আমি বারগ্রাফ এঁকে দিলাম, 8 জন ইয়েস বললো, তো একটা বড় লম্বা বারগ্রাফ হয়ে গেল 8 জনের, আর 2 জনেরটা কিন্তু ওই মানে রেজাল্টটা কোনো ম্যাটারই করে না। এবং এইভাবে আমরা দেখছি কি যে কোয়েটলেটের এটা মাথায় এসেছিল বলে তিনি কিন্তু শুরু করলেন যে সোশ্যাল সায়েন্সেসের ক্ষেত্রেও আমাদেরকে স্ট্যাটিস্টিক্স ইউজ করতে হবে, মানে নলেজকে গ্যাদার করার জন্য বলো এবং বেটার কোনো মানে সোসাইটির যে বিভিন্ন প্রবলেমস বা যা কিছু রয়েছে সেগুলোর ভালো সলিউশন পাওয়ার জন্য আমাদের কিন্তু স্ট্যাটিস্টিক্সকে ইউজ করতে হবে। এবং সেই জন্য কোয়েটলেটকে খুব গুরুত্বও দেওয়া হয়, তাকে রয়্যাল একাডেমি অফ সায়েন্সেতে ব্রাসেলসে তাকে ইলেক্ট করা হয়, তিনি সেখানে নির্বাচিত হয়ে যান। এখন এই যে স্ট্যাটিস্টিক্যাল টেকনিক্স ইউজ হলো, ধরো আমরা যদি একটু আমাদের যারা ধ্রুপদী সমাজতাত্ত্বিক তাদের মধ্যে চলে যাই, আমরা ডুর্খাইমের মধ্যে আগেও বললাম, ডুর্খাইমের ক্ষেত্রে আমরা দেখেছিলাম, এখানে আমি এক্সাম্পলটা তোমাদের দিচ্ছি বোঝার জন্য, যে আমরা যখন ডুর্খাইমের সুইসাইডের কথাটা বলছি, সুইসাইডের তত্ত্বের ক্ষেত্রে আমরা কিন্তু বারে বারে দেখেছি ডুর্খাইম কিন্তু স্ট্যাটিস্টিক্সের ওপরে ভীষণভাবে রিলাই করেছেন। কারণ উনি বলছেন সারা দেশে ঘুরে কোথায় কতজন সুইসাইড করেছে সেটা তার পক্ষে বোঝা বা জানা সম্ভব নয়, সো হি হ্যাজ টু ট্রাস্ট দ্য অফিসিয়াল রেকর্ডস। অফিসিয়াল রেকর্ড পুলিশের কাছে যা আছে, কোনো অর্গানাইজেশনের কাছে যা আছে, সেইটা তাকে কিন্তু গ্রহণ করতেই হবে। তার মানে কি সেই স্ট্যাটিস্টিক্সগুলো সেখানে রয়েছে বলে তিনি সেগুলো ইউজ করতে পারছেন। হ্যাঁ, এবং তার নিজের কাজের ক্ষেত্রেও আমরা সেটা দেখছি। এবং যখন আমরা কোয়ান্টিটেটিভ মেথডস আর স্ট্যাটিস্টিক্স ইউজ করার কথা বলছি, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার পর্যন্ত আমরা একটা নির্দিষ্ট টাইপের স্ট্যাটিস্টিক্স ইউজ করতে দেখতাম যেটার নাম হচ্ছে ডেসক্রিপটিভ স্ট্যাটিস্টিক্স। আর তার পরবর্তী সময় থেকে আস্তে আস্তে আমরা দেখলাম যে ওই যেমন আমরা কনস্ট্রাকশনিজমের দিকে গিয়েছিলাম, সেই রকম স্ট্যাটিস্টিক্সের ক্ষেত্রে একটু ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্সের দিকে আমরা যাচ্ছি, অর্থাৎ ইনফারেন্সেস ড্র করা। কোনো কিছুর মধ্যে থেকে তুমি কি আলটিমেটলি পেয়েছো তার ভেতর থেকে সেই ডিটেলসগুলোকে বের করে তার আরও ফার্দার ডিটেলস অ্যানালাইজ করা, সেই জায়গাটাতে পৌঁছানো। এবং এখান থেকেই দুটো ভাগ কিন্তু চলে আসছে স্ট্যাটিস্টিক্সের, একটা ডেসক্রিপটিভ স্ট্যাটিস্টিক্স আর একটা ইনফারেন্সিয়াল। ডেসক্রিপটিভ স্ট্যাটিস্টিক্স কি? ইট প্রেজেন্টস ইনফরমেশান ইন কনভেনিয়েন্ট অ্যান্ড সামারি ফর্ম। ওই যে আমরা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন করি, তার থেকে আমরা একটা বারগ্রাফ বা পাইচার্ট আঁকলাম, একটা হিস্টোগ্রাম বা পলিগন করলাম বা ওজাইভ করলাম, বা আমরা অ্যাভারেজ বের করলাম মিন মিডিয়ান মোড দিয়ে, সেন্ট্রাল টেন্ডেন্সি দিয়ে, বা আমরা ডিসপারশন যে কতটা বিচ্যুতি ঘটেছে, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন কতটা হচ্ছে, যে অধিকাংশ এই উত্তর দিয়েছে তাহলে কতজন এই উত্তরের বাইরে বেরিয়ে গেছে, সেই যে ভাবনাগুলো আমরা করছি, সেই যে কাজগুলো আমরা করছি, সেইগুলো হলো ডেসক্রিপটিভ স্ট্যাটিস্টিক্সের মধ্যে পড়ছে। তাহলে এটা যদি ডেসক্রিপটিভ স্ট্যাটিস্টিক্স হয় তাহলে ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্স কি? না, ইট ইজ কনসার্নড উইথ জেনারেলাইজিং দ্য ইনফরমেশন, অর মোর স্পেসিফিক্যালি উইথ মেকিং ইনফারেন্সেস অ্যাবাউট পপুলেশনস দ্যাট ওয়ার বেসড অ্যাপন স্যাম্পলস টেকেন ফ্রম দ্য পপুলেশনস। অর্থাৎ আগেরগুলোতে আমরা শুধু একটা ডেসক্রিপশানের পর্যায় পর্যন্ত গিয়ে থামলাম, আর এখানে আমরা কি করছি, সেই ডেসক্রিপশানের মধ্যে থেকে আমরা তার ইনফারেন্সেসগুলো বা তার যে ইনসাইটসগুলো, তার যে ওই কার্য কারণ, এই যে সম্পর্কগুলো, সেইগুলো ভেতর থেকে বের করবার চেষ্টা করছি। যে পপুলেশন, সেই পপুলেশন থেকে আমি স্যাম্পল বেছেছি, সেই স্যাম্পলের মধ্যে থেকে সেই ইনফারেন্সেসগুলো বের করে আমি পপুলেশনটাকে জেনারেলাইজ করবার চেষ্টা করছি। যে 50 জন স্টুডেন্ট এই কথা বলল মানে তাহলে নিশ্চয়ই ওই কলেজের যে 500টা স্টুডেন্ট আছে তারা নিশ্চয়ই এইটাই ভেবেছে, এইভাবে বলবার আমি চেষ্টা করছি। তাহলে ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্সটা কিন্তু আরও ডেপথে আমাদেরকে কাজ করতে হেল্প করছে।
কাই স্কোয়ার, টি টেস্ট, এইগুলো হচ্ছে এমন কিছু স্ট্যাটিস্টিক্সের উদাহরণ যেইগুলো আমাদেরকে ধরো হাইপোথিসিস টেস্ট করতে হেল্প করে। আমি হয়তো বললাম যে যে স্টুডেন্টদের মধ্যে ড্রপ আউট রেট, মানে যারা যত কম বয়সে ড্রপ আউট হয়েছে তাদের মধ্যে কম বয়সে কাজ করা এবং হয়তো ধরো খুব আনস্ট্রাকচার্ড এমপ্লয়মেন্টে যোগ দেওয়া, এইগুলোর পরিমাণ বেশি। এইবারে সেখানেতে আমি যদি এইটা হাইপোথিসিস ধরে নিয়ে এগোই, তাহলে আমাকে তো টেস্ট করে দেখতে হবে যে সত্যিই কি যারা ড্রপ আউট তাদের মধ্যে ওই একদম আনঅর্গানাইজড আনস্ট্রাকচার্ড এমপ্লয়মেন্ট তারা কি পাচ্ছে, না তারা কোনো অর্গানাইজড জায়গাতেও কাজ করতে পারছে। এইটা পাওয়ার জন্য তখন আমাদেরকে কাই স্কোয়ার, টি টেস্ট এই ধরনের বিভিন্ন টেস্টিংগুলো করতে হয়। সুতরাং ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্স আমাদের হেল্প করে জেনারেলাইজ করতে। এবারে এই যে স্ট্যাটিস্টিক্স কি, তার একটা শর্ট হিস্ট্রি বা তার যে দুটো ব্রাঞ্চেস, এইগুলো যে আমরা বললাম, সেখান থেকে আলটিমেটলি কিন্তু আমরা চলে আসলাম যে স্ট্যাটিস্টিক্স কেন ইম্পর্টেন্ট। ঠিক যেমন আমরা সোশ্যাল রিসার্চ কেন ইম্পর্টেন্ট বলেছিলাম, সেই রকম স্ট্যাটিস্টিক্স বা সোশ্যাল স্ট্যাটিস্টিক্স কেন ইম্পর্টেন্ট আমরা এখন সেই জায়গাতে চলে এসেছি। বলা হচ্ছে যে স্ট্যাটিস্টিক্স প্লে ইম্পর্টেন্ট রোল টু ক্রিয়েট অর ডিফিউজ ক্লেমস অ্যাবাউট সোশ্যাল প্রবলেমস অর মোর স্পেসিফিক্যালি নিউ সোশ্যাল প্রবলেমস। তুমি যদি মানে তোমার সমাজের কোনো একটা পুরাতন মানে পুরনো বা পুরাতন প্রবলেম হোক অথবা কোনো নতুন প্রবলেম হোক, সেই সোশ্যাল প্রবলেমটাকে প্রবলেমেটাইজ করে সেই সম্পর্কে রিসার্চ করতে চাও, তাহলে সেখানে কিন্তু স্ট্যাটিস্টিক্স তোমাকে হেল্প করবে কিছু ক্রিয়েশনে এবং কিছু ক্লেমসকে ডিফিউজ করতে, মানে ছড়িয়ে দিতে যে আমি এইটা করছি এইভাবে এবং এর মাধ্যমে এটা বলতে চাই। তাহলে স্ট্যাটিস্টিক্স তোমাকে কিন্তু হেল্প করবে। তুমি ধরো কিছু ডায়াগ্রামস করলে, কিছু এরকম টেস্টগুলো করে সেই রেজাল্টসগুলো সবাইকে দেখালে যে আমি এইটা নিয়ে কাজ করছিলাম, এটাতে আমি এই আনসার্স পেয়েছি, সুতরাং আমি এটার ভিত্তিতে এই কনক্লুশনে পৌঁছতে পারি। সো আলটিমেটলি ইট ইজ হেল্পিং ইউ টু ক্রিয়েট অ্যান্ড ডিফিউজ দ্য ক্লেম, যে তুমি নতুন যা পাচ্ছ সেটাকে সাবস্ট্যান্সিয়েট করা বা ভ্যালিডেট করা, এই জায়গাটাতে কিন্তু স্ট্যাটিস্টিক্স তোমাকে হেল্প করছে। সোশ্যাল স্ট্যাটিস্টিক্স আর কোয়ান্টিটেটিভ ডেটা অ্যানালিসিস আর কি করছে না, ইট ইজ দ্য কি টুল ফর আন্ডারস্ট্যান্ডিং সোসাইটি অ্যান্ড সোশ্যাল চেঞ্জ অলসো। সমাজ কেমন, সমাজের পরিবর্তন হচ্ছে কি না সেইগুলো বুঝতেও খুব সাহায্য করছে। আমরা মানুষের অ্যাটিটিউড বুঝতে পারি, তাদের প্যাটার্নস অফ বিহেভিয়ার বুঝতে পারি, যে যদি আমরা নাম্বার্স দিয়ে এগুলোকে কোয়ান্টিফাই করি, কত পার্সেন্ট কী বলছে, কেন বলছে, এই জায়গাগুলো পপুলেশনের ক্ষেত্রে, পপুলেশন চেঞ্জের ক্ষেত্রে, হ্যাঁ আমরা কিন্তু এই স্ট্যাটিস্টিক্স ইউজ করি। এই যে সেন্সাস, এই যে আমরা উদাহরণ যদি দিই স্ট্যাটিস্টিক্স, তো সবাই তো মানে সেন্সাসে কটা নিউক্লিয়ার ফ্যামিলি, কটা জয়েন্ট ফ্যামিলি, যেমন আমাদের ইন্ডিয়ান সেন্সাস আমাদের সামনে তুলে ধরে, সেরকম ড্রপ আউট, কত ক্রাইম রেট, কত তোমার মর্টালিটি রেট, ইনফ্যান্ট মর্টালিটি, সমস্ত কিছু, ইচ অ্যান্ড এভরি ডিটেল কিন্তু আমাদের এই স্ট্যাটিস্টিক্স জানতে হেল্প করছে। আর কি হেল্প করছে, না কম্পেয়ার করছে যে আগের ডেটার সাথে এই ডেটার কি কিছু মিল আছে, থাকলে কোথায় মিল, আর না থাকলে কেন মিল নেই, কোথায় সেটা আলাদা, সেটা কি কি আলাদা কিছুভাবে আমরা আরও ফার্দার মডিফিকেশন করতে পারি, সেই জায়গাটা জানানোর কিন্তু চেষ্টা করছে। তাহলে কম্প্যারিজন করতেও কিন্তু স্ট্যাটিস্টিক্স আমাদের ভীষণভাবেই হেল্প করছে। আর আর কি বলছে, না যখন আমরা কোয়ালিটেটিভ ডেটা ইউজ করছি, কোয়ালিটেটিভ মেথডসও হয়তো ইউজ করছি, সেই সময়তেও কিন্তু স্ট্যাটিস্টিক্যাল যে স্কিলসগুলো সেইগুলো আমাদেরকে ওই একটা জেনারেলাইজ করবার জায়গায় পৌঁছতে সাহায্য করে। আমি হয়তো ছোট একটা জায়গা থেকে শুরু করলাম, কিন্তু সেখান থেকে যদি আমি বিগার কোনো পিকচার পেতে চাই, তাহলে কিন্তু স্ট্যাটিস্টিক্স আমাকে হেল্প করছে। আর কি, না ইভ্যালুয়েশন অফ দ্য কোয়ালিটি অফ সার্ভিসেস, যে কোনো একটা গ্রুপ বা অর্গানাইজেশনের তারা কী কাজ করে, কী সার্ভিস রয়েছে, সেটাকে ইভ্যালুয়েট করতে গেলে, তাদের কোয়ালিটি ইভ্যালুয়েট করতে গেলে তুমি অবশ্যই স্ট্যাটিস্টিক্স ইউজ করতে পারো। তুমি পিপলদের বিহেভিয়ারকে স্ট্যাটিস্টিক্স দিয়ে বোঝাতে পারো,
তুমি কোনো ধরো রিলিজিয়াস প্যাটার্নস, হ্যাঁ তুমি এডুকেশনাল সেক্টরসে তুমি কতজন পাস কতজন ফেল, হ্যাঁ এই যে জিনিসগুলো লিটারেসি রেট এডুকেশন রেট এই সমস্ত জিনিস কিন্তু আমরা থ্রু স্ট্যাটিস্টিক্স আরও ভালোভাবে জানতে এবং বুঝতে পারি। আর ইউজ অফ স্ট্যাটিস্টিক্স আমাদেরকে গাইড করছে ফর প্রপার ক্যারেক্টারাইজেশন সামারাইজেশন প্রেজেন্টেশন অ্যান্ড ইন্টারপ্রিটেশন অফ দ্য রেজাল্ট অফ রিসার্চ, অর্থাৎ আমি যে রিসার্চটা করেছি সেটার কী কী বৈশিষ্ট্য, সেটা কীভাবে আমি সামারাইজ করে বলতে পারি, সেটাকে আমি ছবি দিয়ে কীভাবে ডায়াগ্রামিক্যালি তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি, কীভাবে সেটার রেজাল্টসগুলোকে ইন্টারপ্রেট করতে পারি, কী কী তার কোরিলেশন দেখাতে পারি, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আলটিমেটলি ইন্ডিকেট করছে যে স্ট্যাটিস্টিক্স ইজ ইম্পর্টেন্ট ফর সোশ্যাল রিসার্চ। এবং এই সূত্র ধরেই আমরা কিন্তু একদম লাস্টে চলে এসেছি যে কনক্লুশনের জায়গায়, যে আমরা আজকে দেখো স্ট্যাটিস্টিক্স রিসার্চের একটা পার্ট হিসেবে আমরা দেখালাম, কিন্তু মূল আমরা রিসার্চ নিয়ে এবং রিসার্চের মধ্যে স্ট্যাটিস্টিক্সকে আমরা ইউজ করলাম। তো রিসার্চের তাহলে আলটিমেটলি কী মানে তার গুরুত্বটা কোথায় বলছে কি যে সোশ্যাল সায়েন্স রিসার্চ হ্যাজ এ ক্রিটিক্যাল কন্ট্রিবিউশন, ক্রিটিক্যাল হ্যাঁ মানে একটা সমালোচনামূলক জায়গায় কিন্তু সে রয়েছে, একটা অবদান তার রয়েছে ইন হেল্পিং আস আন্ডারস্ট্যান্ড ইম্যাজিন অ্যান্ড ক্রাফট আ মোর সাস্টেনেবল ফিউচার ফর অল, অর্থাৎ আমরা যাতে ভালোভাবে বুঝতে পারি চিন্তা করতে পারি, ওই যে আমরা সিরাইট মিলস আমাদেরকে বলেছিলেন ইম্যাজিন করতে সোশিওলজিক্যাল ইম্যাজিনেশনে, যে স্টার্ট থিঙ্কিং ক্রিটিক্যালি অ্যাবাউট ইউর সোসাইটি অ্যান্ড সোশ্যাল লাইফ, সেই জায়গাটা আমরা তখনই করতে পারবো ওয়েন উই উইল বি এবল টু ডু সোশ্যাল রিসার্চ, রিসার্চ ছাড়া কিন্তু আমরা সেই জায়গায় কখনোই পৌঁছতে পারবো না। এবং অথেন্টিক আর গুড কোয়ালিটি রিসার্চ কেন প্রয়োজন জানো? দেখো আমি দুটো কোটেশন দিয়েছি, একজন মনে করছেন যে রিসার্চ ইজ সিইং হোয়াট এভরিবডি এলস হ্যাজ সিন অ্যান্ড থিঙ্কিং হোয়াট নো বডি এলস হ্যাজ থট, তুমি দেখেছো তোমার সাথে আমিও দেখেছি কিন্তু তুমি যা চিন্তা করছো আমি কিন্তু সেইটা চিন্তা করছি না, তাহলে এখানেই তো তুমি এক ধাপ এগিয়ে গেছো যে তুমি রিসার্চ করবার যোগ্য হয়ে উঠছো। সবাই সব দেখে কিন্তু করে কতজন, ভাবতে শেখে কতজন, তাহলে এই ভাবতে শেখার জন্য এবং সেই ভাবনাটাকে কাজে লাগানোর জন্য উই শুড ডু রিসার্চ। আর ফাইনালি অস্ট্রেলিয়ান সোশিওলজিস্ট রেভেন কোনেল তিনি বলেছেন যে রিসার্চ ইজ সামথিং দ্যাট এভরি ওয়ান ক্যান ডু অ্যান্ড এভরি ওয়ান ওট টু ডু, ইট ইজ সিম্পলি কালেক্টিং ইনফরমেশন অ্যান্ড থিঙ্কিং সিস্টেম্যাটিক্যালি অ্যাবাউট ইট, অর্থাৎ উনি বলছেন কি এটা প্রত্যেকে করতে পারে এবং প্রত্যেকের করা উচিত, প্রত্যেকে নিজের লেভেলে করুক না, ক্ষতি তো নেই তাতে কিছু, তোমাকে যে সবসময় ভারতীয় স্তরেই গিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি লোককে নিয়ে রিসার্চ করতে হবে তা নয়, তুমি নিজের জায়গায় ছোটো ছোটোভাবে রিসার্চ করো, কারণ রিসার্চ মানে হচ্ছে কি তুমি কিছু তথ্য সংগ্রহ করছো সেইগুলোকে নিয়ে ক্রিটিক্যালি এবং সিস্টেমেটিক্যালি চিন্তাভাবনা করছো। সো দিস পার্ট that thinking systematically and critically, these actually makes research so important and fruitful in our life and especially in the life of an academic researcher or academician or amra sociology er khetre je samajtattikder khetre. thik ache, tahole amra ei bhabe samajtatte gobeshona ke dekhte pari ebong gobeshonar gurutto ba prashongikota ta keo bichar korte pari ebong ami সোশ্যালজি যেহেতু নিজের খুব পছন্দের জায়গা, এত বছর ধরে নিজে পড়েছি পড়াচ্ছি সব কিছুই, আমিও আমার ছাত্রীদেরও বলি এবং আমি তোমাদেরকেও মানে বলবো তোমাদেরকে সাজেস্ট করতে পারি যে প্রত্যেকেই নিজেদের লেভেলে সবসময় ছোটো ছোটো রিসার্চ করবে, নতুন করে কিছু জানতে চাওয়া নতুন করে কিছু বুঝতে চাওয়া, দেখবে সেইটার মতো তুমি যখন নতুন কিছু একটা জানতে পারবে, ওই যে সেই ইউরেকা যখন বলেছিলেন একটা কিছু পাওয়ার পরেতে, সেই রকম তুমি যখন নতুন কিছু একটা বলতে পারবে তখন কিন্তু সেই আনন্দটা অন্য অনেকের আনন্দের চাইতে অনেক বেশি হবে এবং তখন মনে হবে যে তার মানে অ্যাকচুয়ালি তুমি কোনো না কোনো জায়গায় হয়তো তোমার গুরুত্বটাকে রাখতে পারবে। তাহলে এই বলে আমি আজকে আমার সোশ্যাল রিসার্চ সম্পর্কিত যে বক্তব্যটা সেটা শেষ করলাম, আমি আশা করছি আমি মানে টাইমের মধ্যে শেষ করতে পেরেছি। তো হ্যাঁ হ্যাঁ একদম নিশ্চয়ই। থ্যাংক ইউ সবাই এত মন দিয়ে এবং
শুনেছে এতক্ষণ ধরে, সেটার জন্য থ্যাংক ইউ সবাইকে। অনেক ধন্যবাদ ডক্টর চন্দ্রাবলি দত্ত, এত সুন্দর এবং সহজ ভাষায় সোশ্যাল রিসার্চের হিস্ট্রি এবং সোশ্যাল রিসার্চের ইম্পর্টেন্স অ্যালং উইথ সোশ্যাল স্ট্যাটিস্টিক্স বা রাশিবিদ্যার ইম্পর্টেন্স, সমাজবিদ্যা বা সমাজতত্ত্ব কেন গুরুত্বপূর্ণ সেটা আলোচনা করার জন্য। আমি এখন আমাদের ছাত্রছাত্রী এবং ফ্যাকাল্টি মেম্বার্সদের বলবো, যদি কোনো কোয়েশ্চেন থাকে প্লিজ ম্যামকে তোমরা জিজ্ঞেস করতে পারো ডিরেক্টলি, আনমিউট করে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে ইউ ক্যান আস্ক। আমাদের ফ্যাকাল্টি মেম্বারদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কিন্তু সরাসরি ডক্টর দত্তকে জিজ্ঞেস করতে পারেন। তোমাদের কোনো প্রশ্ন আছে যারা আমাদের ছাত্রছাত্রী আছো এখানে? বিশাল কিছু করতে হবে তা কিন্তু নয়, হ্যাঁ সেটাই, মানে কিছু হয়তো একটা জায়গায় মনে হতেই পারে যে আচ্ছা ম্যাম এটা কেন বললেন, বা তোমাদের নিজেদের যদি কিছু মনে হয় হুম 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 যে তোমরা কি করতে পারো বা না করতে পারো, তোমাদের যদি কোনো অবজারভেশন থাকে যে ম্যাম আমরা এইভাবে এটা করতে চাই বা করতে পারি, তোমরা হুম সেটা হুম শেয়ার করতে পারো, এক্স্যাক্ট, ভালোই লাগবে তোমরা যদি কিছু বলো। হ্যাঁ, কারণ এবার তো এবং আমি সিক্স সেম সিক্স সেমিস্টার অনার্স এর ওদের ডিসার্টেশন আছে, আমরা সনাতনী প্রথায় আমরা করাতে পাচ্ছি না ডিসার্টেশন, বিকজ ফিল্ড ওয়ার্ক ইজ নট পসিবল সেখানে, কিন্তু ওরা টেলিফোনিক ইন্টারভিউ থ্রু দিয়ে নিচ্ছে, ইন্টারভিউ নিচ্ছে, তো সেইটা থ্রু দিয়ে আমরা ডিসার্টেশন ভালো, হ্যাঁ করাচ্ছি। হ্যাঁ, তো সিক্স সেমিস্টার বা ফোর্থ সেমিস্টার ওরা সবে পড়েছে সোশ্যাল রিসার্চ কাকে বলে এবং সোশ্যাল স্ট্যাটিস্টিক্স ওদের আছে ফোর্থ এবং সিক্স সেমিস্টার, যদি তোমাদের কিছু বলার থাকে বা জিজ্ঞাসা থাকে ইউ ক্যান আস্ক ম্যাম। টিচাররাও তাদেরও যদি কিছু বলার হ্যাঁ, থাকে আমাদের তাহলে ফ্যাকাল্টি আমাকে মেম্বার, জিজ্ঞেস হ্যাঁ করতে পারেন বা আপনাদের অবজারভেশনসও শেয়ার করতে পারেন, একদম একদম একদম, ওরা বুঝেছে কিনা সেটাও কিন্তু সহেলি আমি একটু রিকোয়েস্ট করবো যে স্টুডেন্টরা এমনি যেভাবে বলেছে আমি চেষ্টা করেছি একটু সহজভাবেই প্রেজেন্ট করবার, হুম তা হুম ওরা হুম মানে সেটা ওদের ওরা বুঝতে পেরেছে কিনা সেটাও একটু আমার জানাটা জানলে ভালো হয়। হ্যাঁ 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 সেটাই। তো তোমরা চ্যাট বক্সেও লিখতে পারো, কোনো অসুবিধা নেই, তোমরা চ্যাট বক্সেও তোমাদের প্রশ্ন লিখতে পারো যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে। আচ্ছা, আমার একটা অবজারভেশন আছে, আমি একটু ডিসকাস করতে চাই, প্রশ্ন না একটু অবজারভেশনই, সেটা হচ্ছে যে আজকের লেকচার তো মূলত আমরা হিস্টোরিক্যাল একটা খুব সুন্দর কনটেক্সট পেয়েছি যে হিস্টোরিক্যালি কিভাবে সোশ্যাল রিসার্চটা এসেছে, বিকজ আগে আমরা জানতাম যে ন্যাচারাল সায়েন্সের রিসার্চ এবং ন্যাচারাল সায়েন্সের পদ্ধতিটাই হচ্ছে আসল পদ্ধতি যে কোনো রিসার্চের ক্ষেত্রে, এবং অগাস্ট কোতো যখন শুরু করেছিলেন তখন উনিও বলেছিলেন যে ন্যাচারাল সায়েন্সের যে অবজারভেশন এক্সপেরিমেন্টেশন অ্যান্ড কম্প্যারিজন এই মূলত তিনটে পদ্ধতি উই ক্যান অ্যাপ্লাই টু আন্ডারস্ট্যান্ড দ্য সোশ্যাল ওয়ার্ল্ড। তো এই যে হিস্ট্রিটা যে আমাদের জানাটা খুব ইম্পর্টেন্ট, আমরা যেটা করি যে আমরা সবসময় স্ট্রেট জ্যাকেট পেতে পড়াশোনা করি যে সোশিওলজি যখন পড়ছি শুধু সোশিওলজি পড়বো, এবং তার যে একটা হিস্টোরিক্যাল প্রেক্ষাপট থাকবে বা ওয়ার্ল্ড ওয়ার ওয়ান ওয়ার্ল্ড ওয়ার টু এমনি সময় কাটানোর জন্য যদি আমরা পড়ি, আমার মনে হয় দ্যাট হেল্পস আ লট ইন আন্ডারস্ট্যান্ডিং সোসাইটি, এবং এই যে কম্প্যারিটিভ মেথডটা খুব ভালো করে জানা যায় যদি আমরা হিস্ট্রির একটা সলিড নলেজ থাকে, না শুধু ফ্রেঞ্চ রেভলিউশন ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন ছাড়াও একটা হিস্ট্রি আছে সেই হিস্ট্রিটা। সহেলি এটা একদমই ঠিক কথাই, মানে একদমই ঠিক কথা, এবং আমি নিজেও সেটা খুবই ফিল করেছি, এবং আজকে আমি সেই জায়গাটাই একটু জাস্ট টাচ করা, কারণ একদিনে তো জেনারেলি সত্যি সবটা বলা তো আমাদের সম্ভব হয় না, না না কিন্তু আমাদেরও যদি আমরাও একটু এগুলো স্টুডেন্টদের কাছে এই জায়গাগুলো একটু তুলে ধরতে পারি যে এইভাবে ওরা করলো, তাহলে কি পড়াটা শুধুমাত্র রিসার্চের ডেফিনিশন যে পিভি ইয়াং কি বলেছেন বা বেকার বা বেলি বা ব্যাবি কি বলেছেন পর্যন্ত সীমিত থাকলো না, হ্যাঁ তার মানে হিস্ট্রিটা যে কোনো সময়তেই হচ্ছে আমাদের কাছে ইম্পর্টেন্ট, কারণ সোশিয়োলজি আমরা পড়ার ক্ষেত্রে যেমন অগাস্ট কুঁতের কথা বলি বা কিভাবে এসেছে কেন এসেছে সেগুলো আমাদের কাছে এত ইম্পর্টেন্ট কেন হয়, কারণ আমরা এখন দাঁড়িয়ে তাদের প্রাসঙ্গিকতা বিচার করি, কিন্তু এক্স্যাক্টলি, তাদের সময় তাদের প্রাসঙ্গিকতাটা বিচার করতে হবে, এবং তারা কোন সময় কি পরিস্থিতিতে কে কি লিখেছেন কে কি চিন্তা ভাবনা করেছেন, আমাদের পক্ষে এখন 17th বা 18th সেঞ্চুরিতে ফিরে যাওয়া ইজ নট পসিবল, কিন্তু আমরা যদি ওই হিস্ট্রিগুলো যে তখন সমাজে কি ঘটছিল হুম হুম বা হুম কি সোশ্যাল অ্যান্ড কালচারাল স্ফিয়ারে কি হচ্ছিল হুম হুম সেগুলো হুম যদি আমরা জানতে পারি, তাহলে কি এক্স্যাক্টলি হয় যে আমাদের পুরো আন্ডারস্ট্যান্ডিংটা বোধহয় আরেকটু পূর্ণতা পায়, মানে একদম একদম ওই একটা
এটা যে একপেশে চিন্তা ভাবনা বা অল্প জায়গা আমরা জানছি খুব সীমিত হুম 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 পরিসরে, সেই হুম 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 জায়গাটার বাইরে আমরা হয়তো একটু যেতে পারি। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এখন এটাও ঠিক যে আমাদের আজকালকার বিশেষত সেমিস্টারে সময় কম এবং যতটা পড়াশোনা ওদের করাতে হয় সেটা আমাদের পক্ষেও হয়তো অত ক্লাসের আর এই গত 1 বছরে যা পরিস্থিতি হুম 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 সেটা হুম সম্ভব হয় না, কিন্তু তোমরা নিজেরা থেকেও নিজে থেকেও অন্তত দেখো এখন তো মানে এই ফোনেতে সবারই স্মার্টফোনটা রয়েছে অ্যাট লিস্ট, এবং এই যে ইন্টারনেটের থ্রু দিয়ে কিন্তু এগুলো ছোট ছোট করে অনেক হিস্ট্রি জানা যায়, হুম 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 কোনটা কেন কিভাবে আসলো, প্রথমে কি ছিল, পরে কিভাবে তার যে এভলিউশন, এই প্রসেসগুলো জানলে পরে সত্যি আমাদেরকে কিন্তু মানে আমাদের এটা অনেক হেল্প করবে এবং এনরিচ এক্স্যাক্টলি করবে যে আমরা এখন দাঁড়িয়েও না অনেক কিছু ভাবা, একটু কম্প্যারিজন সব কিছুটাই খুব ভালো হবে। এবং ওই ভবিষ্যতের কথা যে আমরা বলছিলাম যে মেবি একটা কোনো ডিরেকশন আমরা পেতে পারি। হুম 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 একদম একদম সেটাই সেটাই। আর সোশ্যাল রিসার্চে সত্যি কোনো বিকল্প নেই, কারণ সোশ্যাল রিসার্চের থ্রু দিয়ে আমরা বাস্তব চিত্রটা পাই, সেটা আমাকে দুঃখ দিক বা আমাকে আনন্দ দিক, ইরেসপেক্টিভ অফ মাই ওন পার্সোনাল লাইকিং অ্যান্ড ডিসলাইকিং। আমার মনে হয় সোশ্যাল রিসার্চটা করলে কি হবে, আমরা যেই গতানুগতিক ধারণা নিয়ে জন্মাই এবং বড় হই, সেই ধারণার বাইরেও যে একটা জগৎ আছে এবং সেটাকে আমাদের অ্যাকসেপ্ট করা উচিত, সে আমার ভালো লাগুক আমার না লাগুক, মূল্যবোধের বাইরে থাকুক কি ভেতরে থাকুক, তো সেই যে একটা অপোজিট ওয়ার্ল্ডে একটা জায়গা আছে, মানে রামধনু 7টা রঙের মতন, যে লাল ছাড়াও আরো অনেক রং আছে, তো সেই রংগুলোকে অ্যাকসেপ্ট করা এবং সেটাকে সম্মান দেওয়া, আমার মানে সেটা আমাদেরকে কিন্তু সোশিওলজি এবং সোশ্যাল রিসার্চ এর মধ্যে দিয়ে কিন্তু আমরা অনেক বেটার হিউম্যান বিং, রেসপন্সিবল হিউম্যান বিং তৈরি হই। হ্যাঁ, তো আলটিমেটলি তো মানে এটা আমার মানে আমি মাঝে মাঝে এটা বলে থাকি আমার স্টুডেন্টদের যে পড়াশোনার উদ্দেশ্য কিন্তু শুধু পাশ করে চাকরি করা না, নিজেকে সমৃদ্ধ করা মানসিকভাবে মানবিকভাবে চারিপাশের মানুষকেও সমৃদ্ধ করা। হ্যাঁ, তার জন্য যদি নিজের নিজে নিজের কিছু স্যাক্রিফাইস করতে হয় তাও করবে, বাট আই থিঙ্ক সমৃদ্ধ মানসিক এবং মানবিকভাবে সমৃদ্ধ হওয়াটা ইজ ভেরি ইম্পর্টেন্ট। তো সেটাই, অনেক ধন্যবাদ। তাহলে আমি মানে আমি এটা ধরে নিচ্ছি যেহেতু কারো প্রশ্ন প্রশ্ন নেই বোধহয় কেউ করেছেন। এসছে, বাহ বাহ ভেরি গুড, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, আমাদের ফ্যাকাল্টি মিস্টার অরিন্দম পাহাড়ি, আমাদের ডিপার্টমেন্ট অফ সোশিওলজি, উনি একটা প্রশ্ন করেছেন যে হাউ টু রাইট রিসার্চ কোয়েশ্চেন্স অ্যান্ড অবজেক্টিভস, মানে এই রিসার্চ কোয়েশ্চেন অ্যান্ড অবজেক্টিভস এর পেছনে ওনার কি স্টাডি করা উচিত, যেটা থ্রু দিয়ে উনি ফ্রেম করতে পারবেন। আচ্ছা, যদি আমরা ধরুন আপনি রিসার্চ করতে গেলে, হ্যাঁ আমরা তো রিসার্চ করার সময়তে সত্যি কথা ওই 11 স্টেপস অফ রিসার্চ এই এই করতে হবে এগুলো আমরা পড়ে থাকি বা এইরকমভাবে করা উচিত সেটা আমরা বলে থাকি, কিন্তু বাস্তব জীবনে সবসময় তো ওরকম 11টা স্টেপ নিয়ে খাতা নিয়ে বসে পড়লাম তা হয় না। আমাকে প্রথম যখন আমি রিসার্চ করবো মনস্থির করব তখন কিন্তু আমাকে প্রথম নিজের এরিয়াটাকে স্পেসিফাই করতে হবে, সেটা আমার মনে হয় সবার আগে ভীষণভাবে প্রয়োজন। এবং এরিয়া স্পেসিফিকেশন শুধু না, মানে রিসার্চটা তো যেহেতু একজন ব্যক্তির নিজস্ব রিসার্চ সেটাকে খুব স্পেসিফিক হতেই হবে, এরিয়া ছাড়াও তার সঙ্গে কিন্তু টপিকটা সিলেকশনটা আমাদের খুব বেশিভাবে প্রয়োজন। যতক্ষণ না আমরা এই এরিয়া আর টপিক সিলেক্ট করতে পারবো আমি কিন্তু প্রপারলি রিসার্চ কোয়েশ্চেনটা ফ্রেম করতে পারবো না। আজকে ধরুন আপনি চাইছেন যে ফর এক্সাম্পল যে কোনো আমি যদি এই কোভিডের এক্সাম্পল যেহেতু আজকে 2020 থেকে 21 এই 1 বছরেতে স্টুডেন্টসদের ওপরে তো যেহেতু আমরা স্টুডেন্টদের সাথেই ডিল করছি মেনলি, যে স্টুডেন্টদের ওপরেতে এডুকেশনের সূত্রে যে কোভিডের কি ইম্প্যাক্ট, এরকম যদি আমি টপিকটা ভাবি যে আমি এই নিয়ে কাজ করতে চাই তাহলে আমাকে ফার্স্টে ঠিক করতে হবে যে আমি এক্স্যাক্টলি কোন জায়গাটাতে পৌঁছতে চাইছি, যে ওরা এডুকেশন কন্টিনিউ করতে পারছে কি না বা ওদের কোনো প্রবলেম হচ্ছে কি না, নাকি ওরা ডিসকন্টিনিউ করলো, নাকি ওরা আগের সাথে এখন কিছু তফাৎ দেখতে পাচ্ছে, কি জায়গাটাকে আমি অন্তত হাইলাইট করতে চাই সেই জায়গাটা আমাকে কিন্তু প্রথমে আইডেন্টিফাই করতে হবে, এবং তখনই কিন্তু রিসার্চ কোয়েশ্চেন ফ্রেম করাটা আমার পক্ষে ইজিয়ার হবে। হয়তো আমি ফাইনালি এই জায়গায় পৌঁছলাম যে গত 1 বছরে কোভিড-19 প্যান্ডেমিক চলাকালীন ধরুন কলকাতায় বা বেলদাতে যে কোনো একটা জায়গাতে কলেজ স্টুডেন্টদের মধ্যে ড্রপ আউট রেট কতটা, তাহলে কি আমি একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে গেলাম এবং এই যে নির্দিষ্টভাবে আমি একটা প্রশ্নকে ফর্ম করতে পারলাম এটাই কিন্তু তখন আমার রিসার্চ কোয়েশ্চেন, যে
আমি এক্স্যাক্টলি ড্রপ আউটটা দেখতে চাই, কার প্রবলেম কার প্রবলেম নেই, বা কে পড়তে পারছে কার স্মার্টফোন নেই। আমি এই এই সমস্ত মানে আশেপাশের কথায় হাঁটছি না, আমি ডিরেক্টলি ড্রপ আউটে। এবারে ড্রপ আউটের কারণ অনুসন্ধান করতে গিয়ে হয়তো এই সব কিছুই আমরা আনসার্স হিসেবে পাবো, কিন্তু আমাকে এই টপিকটাকে সিলেকশনটা আগে করতে হবে। এবং যখনই এই রিসার্চ কোয়েশ্চেনটা আমরা সিলেক্ট করে নিতে পারলাম, তখন কিন্তু আমাদের দেখতে হবে যে রিসার্চ কোয়েশ্চেনটাকে মানে ফুলফিল করার জন্য কী কী অবজেক্টিভস আমার দরকার। কোন স্টুডেন্টদের নেব, গ্রামের নেব না শহরের নেব, কলেজের স্টুডেন্ট নেব, সব ধরুন স্টুডেন্ট মানেও তো সবাই হোমোজেনাস ক্যাটাগরি নয়, তাহলে এইভাবে যে আমি ভেবে ভেঙে যে কাদেরকে নেব এবং কী কী জানতে চাইব, যে তাদের ড্রপ আউট রেটটা বেশ বেড়ে গেছে কি না, ড্রপ আউট রেট বাড়লে সেখানে কী কী কারণ রেসপন্সিবল, এবং ড্রপ আউট রেটের ক্ষেত্রে তাদের কাস্ট বা ক্লাসের কোনো ইনফ্লুয়েন্স রয়েছে কি না, জেন্ডারের কোনো ইনফ্লুয়েন্স রয়েছে কি না, ইকোনমিক ইনফ্লুয়েন্স রয়েছে কি না, এইরকম করে করে আমি বিভিন্ন যে ইন্ডিকেটার্সগুলো সেইগুলোকে আগে আইডেন্টিফাই করব, এবং সেই আইডেন্টিফিকেশনের পরেই কিন্তু আমি অবজেক্টিভসগুলো লিখতে পারবো। তাহলে আমি হয়তো এই চারটে জিনিস দেখতে চাই যে আমার কলকাতার কলেজগুলোর মধ্যে বা বেলদার কলেজগুলোর মধ্যে কোভিড-19 প্যান্ডেমিকের জন্য যখন কলেজ বা সব কিছু বন্ধ, যখন অনলাইন এডুকেশন চলছে, ড্রপ আউট রেট কেন বেড়েছে, এবং সেখানে যে স্টুডেন্টদের মধ্যে তাদের এখানে কি জেন্ডার ওয়াইজ ডিফারেন্স আছে, ছেলেরা বেশি ড্রপ আউট না মেয়েরা বেশি ড্রপ আউট, নাকি এখানে কাস্ট বা ক্লাসের ডিফারেন্স আছে, এইভাবে আমরা তখন কিন্তু ওই অন দ্য বেসিস অফ দ্য রিসার্চ কোয়েশ্চেন আমাকে তখন ভাবতে হবে যে আমি এক্স্যাক্টলি কী কী অবজেক্টিভস বা উদ্দেশ্য বা এইমসগুলোকে রাখবো, এবং সেইগুলো তখন আমাকে সেই মতো করে মূল্যায়ন করতে হবে। আমি কি ওনাকে স্যারকে মানে ঠিক উত্তর দিয়েছি? স্যারের যদি আর কিছু বলার থাকে স্যার বলতে পারেন। অরিন্দম দা, আর ইউ স্যাটিসফাইড উইথ দি আনসার? অরিন্দম দা আনমিউট করতে হবে। কি ওনার প্রশ্নটা ঠিক বুঝে ঠিক মতো উত্তর দিতে পেরেছে আমি সেটাই জানতে চাইছি। মিস্টার অরিন্দম পাহাড়ি, আপনি কি একটু আনমিউট করে বলতে পারবেন? নো ম্যাডাম। হ্যাঁ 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 বলুন। থ্যাংক ইউ ম্যাডাম। হ্যাঁ মানে এমনি ঠিক আছে, মানে আপনি উত্তরটা পেয়েছেন? থ্যাংক ইউ ম্যাডাম। হ্যাঁ হ্যাঁ না বলছি মানে আপনার এই মানে আপনি কি এই উত্তরটাতে স্যাটিসফাইড? তো হ্যাঁ ইয়েস ইয়েস। আর কিছু আর কিছু জানার থাকলে আপনি আমাকে বলতে পারেন নিঃসন্দেহে। না ওকে। আচ্ছা আচ্ছা থ্যাংক ইউ। আর কি কারোর কোনো প্রশ্ন আছে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে বা আমাদের ফ্যাকাল্টি মেম্বারদের মধ্যে? আচ্ছা তো ধরে নেওয়া যাক যে কারোর কোনো প্রশ্ন নেই এবং সবাই ভীষণ ভালো বুঝেছে এটা, যেটা আমাদের ক্লাসের ক্ষেত্র হয়। হয় খুব ভালো বুঝেছে, আর নইলে একদম বোঝেনি, ওই জন্য বলছি প্রশ্ন করারই দরকার নেই। সেটাই মানে আমাদের ক্লাসের ক্ষেত্রেও আমরা এটা বলে থাকি যে এত তার মানে এত ভালো পড়িয়েছি আমরা যে কোনো প্রশ্ন নেই, নয়তো এমনই পড়িয়েছি যে তোমরা কিছু বোঝোনি। মানে সেটা অনেক সময় হয়, আর বিশেষ করে ম্যাডাম আরেকটা কোশ্চেন যেটা হচ্ছে গিয়ে কোশ্চেন ইয়ারের সঙ্গে অবজেক্টিভিটির লিংকেজ কিভাবে তৈরি করা যেতে পারে? আরেকবার বলুন একটু প্লিজ। অবজেক্টিভস যেটা রিসার্চ অবজেক্টিভস এর সঙ্গে আমার কোশ্চেন ইয়ারের লিংক কিভাবে তৈরি করব? আচ্ছা এদের যখন মানে ধরুন যখন আপনি রিসার্চ কোশ্চেন ফ্রেম করে আপনি অবজেক্টিভস গুলো করে নিলেন যে আপনার রিসার্চের মধ্যে দিয়ে আপনি এক্স্যাক্টলি কি কি দেখাতে চান বা কি কি জিনিসগুলো আপনি তুলে ধরতে চান, আপনার অবজেক্টিভ হয়ে গেল। এবারে ওই প্রতিটা অবজেক্টিভস ধরে ধরে আপনাকে তখন কোয়েশ্চেনিয়ারের প্রশ্ন ঠিক করতে হবে। মানে আমি ধরুন ওই যে বললাম যে যদি জেন্ডারের ইম্প্যাক্ট দেখি, তাহলে সেখানে আপনি হয়তো ভাবলেন যে আপনি 5টা বা 10টা প্রশ্ন রাখলেন যেখানে ড্রপ আউটের সাথে শুধুমাত্রই জেন্ডারের, যে সেই স্টুডেন্টটি যে ড্রপ আউট হয়েছে সে ছেলে না মেয়ে, তার বাড়িতে কোনো ভাই বোন আছে কি না, সে ড্রপ আউট হয়েছে কি না, হ্যাঁ সে স্কুলে পড়ে না কলেজে পড়ে, তাহলে এখান থেকে আপনি জেন্ডারের কিছু মানে অন্তত নুয়ান্সেস পেতে পারবেন। সিমিলারলি কাস্ট বা ক্লাসের ক্ষেত্রেও আপনি মানে ইকুয়ালি এইভাবেই এগোতে পারেন। মানে আপনাকে প্রত্যেকটা অবজেক্টিভ ধরে ধরে সেইটার রেসপেক্টে
আপনাকে আপনার প্রশ্নগুলোকে সাজাতে হবে। মানে কিছু তো আমরা ধরুন জেনারেল প্রশ্ন করে থাকি, সেটার পরে যখন আমরা এগোবো তখন আমাদের এক একটা অবজেক্টিভ ধরে সেই অবজেক্টিভ রিলেটেড কি প্রশ্ন হতে পারে যেটা জিজ্ঞেস করলে আমার রিসার্চ কোয়েশ্চেনটাকে আমি রিচ করতে পারছি, সেটার উত্তর আমি খুঁজতে পারছি, সেইটা আমাদেরকে দেখতে হবে। এবং ওই প্রত্যেকটা অবজেক্টিভ, মানে এমন না যে কোনো একটা অবজেক্টিভকে গুরুত্ব দিলাম অন্যগুলোকে দিলাম না, সেটা নয়, প্রতিটা অবজেক্টিভকেই কিন্তু গুরুত্ব দিয়ে আমাদেরকে তখন ওই কোয়েশ্চেনেয়ারটা ফরমেশনটা করতে হবে, যাতে কিনা আমার পুরো রিসার্চ কোয়েশ্চেন আমার সব অবজেক্টিভস কভার্ড হয়। দেন আমরা যখন এটা কালেকশন করলাম কোশ্চেনিয়ারের থেকে, সেখান থেকে স্ট্যাটিস্টিক্যালি অ্যানালিসিস করছি বা এমনি কোয়ান্টিটিভ কিংবা কোয়ালিটিভলি অ্যানালিসিস করছি, তখন প্রত্যেকটা অবজেক্টিভ অনুযায়ী যে ডেটাটা এলো সেটাকেই আমরা হচ্ছে গিয়ে মানে স্ট্যাটিস্টিক্যালি এবং হচ্ছে গিয়ে মানে কোয়ান্টিটি কিংবা কোয়ালিটি অ্যানালিসিস করতে পারি, তাই তো? এবং সেটা, হ্যাঁ, তাহলে কি আপনার প্রত্যেকটা অবজেক্টিভও ফুলফিলড হলো, যে আপনি যা যা দেখা, মানে আপনার রিসার্চে আপনি যা দেখাতে চেয়েছিলেন বা যা তুলে ধরতে চেয়েছিলেন সেইগুলোই আপনি আপনার উত্তরের মধ্যে দিয়ে এবং ওই স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস হোক বা ধরুন আপনি ন্যারেটিভস বা এইসব যা যা আপনি ইউজ করলেন সেগুলোর মধ্যে দিয়ে আপনি তুলে দেখালেন, তার ফলে কি হলো যে কোনো জায়গাটা কিন্তু আনটাচড থেকে গেল না, আপনার সব জায়গাগুলো কিন্তু হ্যাঁ, কভার্ড হলো। থ্যাংক ইউ ম্যাডাম। আচ্ছা, থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ। আর আর চন্দ্রপুরী দি, আমি জাস্ট একটা জিনিস অ্যাড করতে চাই, আর এই হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা যে অবজেক্টিভ আমরা লিখি এটা থিসিসের ক্ষেত্রে প্রত্যেকটা অবজেক্টিভ একটা চ্যাপ্টার হয়ে যাবে। হ্যাঁ, হুম হুম, প্রত্যেকটা অবজেক্টিভ একটা করে চ্যাপ্টার হয়ে যাবে, মানে সেই অনুযায়ী আমরা পুরো ডেটা অ্যানালিসিসটা করব করব এক্স্যাক্টলি ডেটা অ্যানালিসিসটা করব। থ্যাংক ইউ মিস্টার অরিন্দম পাহাড়ি ফর রেজিং সাচ ক্রুশিয়াল কোয়েশ্চেন্স এবং বেসিক কোয়েশ্চেন, এগুলো যে কোনো ডিসার্টেশন বা থিসিস লেখার জন্য ভীষণভাবে প্রয়োজনীয়। হুম হুম হুম। আর কি আমাদের স্টুডেন্টদের কারোর কোনো প্রশ্ন আছে? আচ্ছা, থ্যাংক ইউ ওরা ম্যাডাম। এখন, ওরা এখন ওই কনসেপচুয়ালাইজেশনের জায়গায় আছে কোয়েশ্চেন প্রসেস করার। তবে ওদের যদি পরবর্তী, মানে ওরা তো ক্লাসে, আর ন্যাচারালি ওরা নিজেদের সাথে যতটা বেশি কমফোর্টেবল, আমি তো প্রথম দিন, হুম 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 হুম, কারোর কখনো পরে যদি মনে হয় কিছু জিজ্ঞাসা, সেটা ওরা, মানে ওরা তোমাকে মেল করতে পারে, আমি তারপরে সেটা উত্তর দিয়ে দিতে পারি। অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, ডেফিনেটলি, হ্যাঁ হ্যাঁ, একদম একদম। তোমরা শুনলে তাহলে, যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা জট ডাউন করতে পারো বা পরে জট ডাউন করে আমাকে দিতে পারো, আমি ডেফিনেটলি ডক্টর চন্দ্রাবলী দত্তর কাছে সেটা পৌঁছে দেবো ভাইয়া মেল। ঠিক আছে, তাহলে আমরা আমাদের সেকেন্ড ডে লেকচার সিরিজের আমরা অন্তিম পর্বে চলে এসেছি, এবং আমার ওপর ভোট অফ থ্যাংকস এর আজকে এই ভারটা আছে, তো আই উইল বি ডেলিভারিং দি ফর্মাল ভোট অফ থ্যাংকস। প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের বেলদা কলেজের অধ্যক্ষ ডক্টর মানবেন্দ্র মণ্ডল মহাশয়কে, ওনার অনুপ্রেরণা এবং আশীর্বাদ ছাড়া এই লেকচার সিরিজ কখনোই সম্ভব হতো না। আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই আজকের প্রধান বক্তা ডক্টর চন্দ্রাবলী দত্ত মহাশয়াকে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অ্যান্ড হেড ডিপার্টমেন্ট অফ সোশিওলজি, হীরালাল মজুমদার মেমোরিয়াল কলেজ, দক্ষিণেশ্বর। উনি এত সুন্দর এবং সহজ ভাষায় এবং ছাত্র ছাত্রী সুলভ ভাষায় একটা সহজ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের থ্রু দিয়ে সোশ্যাল রিসার্চ অ্যান্ড ইম্পর্টেন্স অফ সোশ্যাল স্ট্যাটিস্টিক্স বুঝিয়েছেন, তা এবং উনি ওনার মূল্যবান সময় আমাদের দিয়েছেন, তার জন্য সত্যি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ ওনার কাছে। ধন্যবাদ জানাই আমাদের আইকিউএসি কোঅর্ডিনেটর ডক্টর অসিত পান্ডা এবং আইকিউএসি প্রত্যেকটি সদস্যকে, ওনাদের সহযোগিতা ছাড়া এই লেকচার সিরিজ কখনোই আয়োজন করা সম্ভব হতো না। আন্তরিক ধন্যবাদ জানাই সমাজতত্ত্ব বিভাগের প্রত্যেকটি সদস্যদের, প্রত্যেকটি ফ্যাকাল্টি মেম্বারকে, ওনাদের প্রতিনিয়ত সহযোগিতা এবং আইডিয়াস ছাড়া এই লেকচার সিরিজ কিন্তু কখনোই আয়োজন করা সম্ভব হতো না। ধন্যবাদ জানাই আমাদের প্রিয় ছাত্র ছাত্রীদের, যারা আমাদের সমাজতত্ত্ব বিভাগ থেকে এসেছে, বোথ অনার্স অ্যান্ড জেনারেল, আমাদের কিন্তু এখানে পার্টিসিপেন্ট জেনারেল স্টুডেন্টসরাও আছে, তো তার জন্য সত্যি আমরা খুবই আনন্দিত যে শুধু অনার্স ছাত্র ছাত্রীরা নেই, জেনারেল ছাত্র ছাত্রীরাই আছে। এবং তোমাদের জন্যই যেহেতু এই লেকচার সিরিজটা পুরোপুরি আয়োজন করা, তাই তোমাদের প্রেজেন্সটা আমাদের কাছে কিন্তু খুব মূল্যবান। হ্যাঁ, ধন্যবাদ জানাই বেলদা কলেজের প্রত্যেকটি মেম্বার্স অফ স্টাফ, একাডেমিক অ্যান্ড অফিস, আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই আমরা কোনো প্রোগ্রাম আয়োজন করতে পারি না, স্পেশালি এই লেকচার সিরিজ।
আর আমাদের নেক্সট পরবর্তী লেকচার, তৃতীয় নম্বর লেকচার আমরা সোমবার দিন রেখেছি, কারণ রবিবার দিন আমরা জানি ছুটির দিন, তাই আমরা রবিবার দিন কাউকে এই লেকচার সিরিজে আমরা আনতে চাইনি, বোধ বক্তা এবং অডিয়েন্সকে আমরা সোমবার দিন কাজের দিনই রেখেছি একই সময়ে। এবং আমি একই প্রথায় মানে ইমেলের থ্রু দিয়ে আমি সবাইকে মিটিং লিঙ্ক পাঠিয়ে দেবো। আমাদের তৃতীয় দিনের যিনি রিসোর্স পার্সন ডক্টর অনন্যা চ্যাটার্জি, হলদিয়া গভর্নমেন্ট কলেজ, এবং উনি আমাদের ইন্ডিয়ান সমাজতাত্ত্বিক রাধাকমল মুখার্জি, মানে ওনাদেরকে তো আমরা খুব কম পড়ে থাকি, একজন খুব গুরুত্বপূর্ণ ইন্ডিয়ান সমাজতাত্ত্বিক, ওনার ওপর আমরা আলোচনার বিষয় রেখেছি। তো সোমবার দিন আমাদের নেক্সট আলোচনার বিষয় হচ্ছে রাধাকমল মুখার্জির সমাজতত্ত্ব, এবং বক্তৃতা দেবেন ডক্টর অনন্যা চ্যাটার্জি। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার। নমস্কার, সবাইকে অনেক ধন্যবাদ।